Assalamu alaikum and good morning to our respected teachers and our dear colleagues. Today's presentation is on coarctation of aorta. I am Dr. Russell Mustafiz, who is a resident of internal medicine, and I'm going to present the first part of the presentation. First, a few words about coarctation of aorta. Coarctation of aorta is a discrete narrowing at the region of the ligamentum arteriosum. It occurs in 7% of patients with congenital heart disease. There is a male predisposition with male-female ratio of 1.5:1. In some books, it is said that there is a male predisposition about 2 to 5 times than that of female. In case of embryology and etiology, during the 4th and 5th weeks of development, the aortic arches develop from the aortic sac, and from which the arch of the aorta develops usually from the 3rd and 4th arch. The aorta develops. The aortic lumen below the origin of the subclavian artery is usually narrowed in fetus, which is known as the aortic isthmus. And in the intrauterine period, the aortic isthmus is present to promote the significant blood supply to the brain. And after birth, the isthmus is obliterated. Usually, physiologically, that is obliterated. Here is a picture in the differences in the uterine period and after birth. Here is the aortic isthmus, and which promotes proper blood supply to the brain, oxygenated blood to the brain, and less blood supply towards the lower limbs. And after birth, this involution of the isthmus occurs. And here is the ductus arteriosus, which is then closed down and which converts into the ligamentum arteriosum. This is the usual site of coarctation of aorta formation. The etiology of coarctation of aorta, there are usually two causes. There are some congenital causes. In case of chromosomal abnormalities, there is a Turner syndrome, Edwards syndrome, Patau syndrome. And in case of genetic abnormalities, there is Noonan syndrome, Alagille syndrome, and there are other syndromes also. In case of acquired, it may be due to trauma, or there is progressive arteritis such as Takayasu's arteritis. Types aortic arch obstruction may be divided into three types according to the type of obstruction. Localized coarctation in close proximity to the patent ductus arteriosus or the ligamentum arteriosum area. Tubular hypoplasia of some it may be due to tubular hypoplasia of some part of the aortic arch, or there may be interruption of the aortic arch. And in relation to the ductus arteriosus, to the site of the coarctation of aorta, it is of two types. One is preductal and another one is postductal. The preductal type usually persists after birth, and the postductal type, it is more common and it is usually obliterated after birth. Here is a picture of the preductal and postductal type. Here is the patent ductus arteriosus, and before it there is the coarctation of aorta. This is the preductal type. And here, after birth, the ductus arteriosus converts into ligamentum arteriosum. And when the coarctation is after it, it is known as the postductal type. The postductal type is more common. In pathophysiology, the narrowing is primarily a diffuse aortopathy, and which is characterized by cystic changes in the media, which is followed by intimal proliferations. There may be pre-stenotic and post-stenotic dilation, which results in the figure of 3 sign in chest X-ray. The narrowing results in left ventricular outflow obstruction, which causes left ventricular pressure overload, and ultimately concentric ventricular hypertrophy, which occurs in very extreme cases. In extreme cases, there is left ventricular dilatation and dysfunction. The coarctation causes raised blood pressure proximal to the narrowing, which is head, neck, and the upper limbs. And there is reduced blood pressure distal to the coarctation, usually in the lower limbs. Normally, there is increased systolic blood pressure of 5 to 10 millimeter mercury in the lower limbs than that of the upper limbs due to the gravity, and it is either lost or reversed in case of coarctation of the aorta. Circulation between the proximal and distant parts of the coarctation of the aorta is established by collateral circulations, namely the hypertrophied intercostal arteries and then the internal thoracic arteries. Now, depending upon the severity of the narrowing of the coarctation aorta, it may lead to the following sequelae. There may be congestive heart failure, aortic dissection,
aortic rupture, infective endocarditis, intracranial hemorrhage, and aneurysmal rupture, usually of the circle of Willis or Berry aneurysm rupture. Now, there is a note that you should keep in mind that heart failure is very uncommon except in severe cases or in unrepaired cases due to compliant left ventricle. Left ventricle causes hypertrophy and rarely causes dysfunction of the left heart. This is the coarctation aorta denoting the sequelae and the associations, the common associations that are associated with it. Here we can see that in number one, it is bicuspid aortic valve. It is usually present in 50% of cases of coarctation of aorta. Then here is another lesion, number two. In the descending or ascending aorta, there is arterial hypertension. In case of three, there is aortic enlargement or aneurysm formation. Proximal and distal both, there may be aneurysm formation, which is responsible for the figure of 3 sign in chest X-ray. In case of 4, there may be diastolic and systolic heart failure. 5, we can see that it may cause some cerebral or coronary accelerated coronary atherosclerosis. And 6, there may be cerebral aneurysm formation. There is some associated lesions which are common. There are many lesions. The common ones are denoted here. Bicuspid aortic valve, intracranial aneurysm, often in the circle of Willis, gonadal dysgenesis, which is usually associated with Turner syndrome, ventricular septal defect, mitral stenosis, and mitral regurgitation. And this is my part of the presentation. Thank you all. কোশ্চেন থাকে ওরে কিছু করতে চাও তাহলে করো, দুইটা তিন বা তিনটা কোশ্চেন এর বেশি না। রাসেল, থ্যাংক ইউ ফর ইওর নাইস প্রেজেন্টেশন। রাসেল, আই হ্যাভ এ কোশ্চেন, হোয়াটস দ্য ন্যাচারাল হিস্ট্রি অফ কোয়ার্কটেশন অফ অ্যাওর্টা? ন্যাচারাল, ইন কেস অফ ন্যাচারাল হিস্ট্রি, দ্য সেকেন্ড পার্ট, ন্যাচারাল হিস্ট্রি উইল বি ইউজুয়ালি শোন ইন দ্য সেকেন্ড পার্ট অফ দ্য প্রেজেন্টেশন, বাট ইন কেস অফ ন্যাচারাল হিস্ট্রি, ইফ ইট ইজ মাইল্ড টু মডারেট, a coarctation aorta usually presents as a symptomatic lesion. But if there is a significant coarctation or significant narrowing, then if it is remained unoperated, it usually presents with a congestive heart failure. There may be aortic aneurysm, rupture, or aortic dilatation. And usually it presents with intracerebral hemorrhage of the aneurysms, such as the circle of Willis and also Berry aneurysms. If it is later repaired, there is late repair, it is usually said after 14 years, then it is the prognosis is not that much good due to hypertension, and there is reduced mortality. Median survival koto eta emne amra jodi bolo median survival ki bolbo? Median survival uncomplicated case is about 30 years. Acha. থ্যাংক ইউ। যদি কিছু কন্ট্রিবিউট করতে চাও করতে পারো, তুমি যদি কিছু বলতে চাও এখানে। এখানে স্যার বলছে আনঅপারেটেড মানে পেশেন্টদের ক্ষেত্রে সার্ভাইভাল রেট ইজ পুয়ার, আর মিডিয়ান সার্ভাইভাল রেটটা হাসতে বলা আছে 35 ইয়ার্স। বাকি টুকু যা বলছে স্যার ঠিক আছে স্যার। হ্যাঁ, এর সাথে অ্যাসোসিয়েটেড ফ্যাক্টর গুলো আইসোলেটেড মানে যদি থাকে শুধু কোয়ার্কটেশন অফ দি অ্যাওর্টাই, অন্য কোনো কিছু না, এইরকম একটা হিসাব করে এরকম কি করা। কোয়ার্কটেশন অফ দি অ্যাওর্টাই আসলে ওই যে মানে হাইপারটেনশন, আপার লিম হাইপারটেনশন, হয়তো হাইপারটেনশন এন্ড রিলেটেড কমপ্লিকেশন গুলো ডেভেলপ করে। ঠিক আছে, নেক্সট কোনো কোশ্চেন? থ্যাংক ইউ স্যার। থ্যাংক ইউ রাসেল মুস্তাফিজ ফর ইওর নাইস প্রেজেন্টেশন। থ্যাংক ইউ। আই হ্যাভ এ কোয়ারি, ইন হুইচ টাইপ ডিফারেনশিয়াল সাইনাসিস অকার্স এন্ড হোয়াই? ইন হুইচ টাইপ ডিফারেনশিয়াল সাইনাসিস অকার এন্ড হোয়াই? ওদের বলতে আছে প্রি ডাক্টর না পোস্ট ডাক্টর সাইনাসিস হবে। ও আচ্ছা,
সাইনোসিস ইউজুয়ালি সাধারণত সাইনোসিস হয় প্রিডাকটাল টাইপে, পোস্ট ডাকটাল টাইপে কোলাটারাল সার্কুলেশন তৈরি হয় হাইপারট্রফিড ইন্টারকোস্টাল এবং ইয়াতে ইন্টারকোস্টাল যে আর্টারিগুলো এগুলো হাইপারট্রফি হয়ে কোলাটারাল সার্কুলেশন দেয়, যার কারণে সাইনোসিসটা সাধারণত তৈরি হয় না। কিন্তু প্রিডাকটাল ওটা পোস্ট ডাকটালটা তৈরি হয় লেফট সাবক্লেভিয়ান আর্টারির পরে, আর প্রিডাকটালটা তৈরি হয় তার আগে, এই কারণে প্রিডাকটাল টাইপে সাধারণত সাইনোসিস তৈরি হয়। সাপ্লিমেন্ট করি প্রিডাকটালে হচ্ছে একটু রিভার্স রিভার্স পিডিয়ে থাকে প্রিডাকটালের সাথে অ্যাসোসিয়েটেড, এই জন্য এই ক্ষেত্রে ডিফারেনশিয়াল সাইনোসিসটা বেশি হতে পারে। থ্যাংক ইউ। Lathal Mustafi, thank you for your nice presentation. You have mentioned what are the associations, bicuspid aortic valves, the BHD, sarcolophilis, MSMR, but you cannot mention the PDA. Dr. Lipa has said PDA is present in pre-ductal palpation of the aorta and sinusitis occurs, but you are not mentioned in PDA in association. In this, in the associated lesions, I have said that these lesions are usually common. In various books, I haven't seen that patent ductus arteriosus is common with coarctation of aorta. Commonly, it is not seen, but it may be present. So I haven't given the name in case of associated lesions. Sir, what do you want to say? অ্যাসোসিয়েটেড লেশনস গুলো মানে মোস্ট কমনলি এগুলোই থাকে, ওই যে ইতো থাকবে পিডিএ থাকতে পারে, এর সাথে ওই যে ভালো একটা মানে কনজেনিটাল লেশনের সাথে একাধিক কনজেনিটাল লেশন মানে কমন একটা থাকে একটা থাকতে পারে, এটা থাকে পিডি দিতে পারে। থ্যাংক ইউ স্যার। There is an association with bicuspid aortic valve in the formation of coarctation of aorta. No, I don't know if there is a direct association with it. থাকলে বলো স্যার, তোমার যদি জানা থাকে। পক্টেশন অফ দি আউটার তো আসলে একটা মানে একটা ইট মাসের জন্য থাকে, এটা জন্মের আগে, যেটা দিয়ে একটা গেটওয়ে হিসেবে কাজ করে যে কোন অর্গানে ব্লাড সাপ্লাই কতটা যাবে এবং কোন অর্গানে কতটা ব্লাড সাপ্লাই বিফোর বার্থ দরকার। যেমন গাঁট এবং লেগস এই সমস্ত জায়গাগুলো ডেভেলপমেন্ট ইসের পরে হওয়া দরকার বার্থের, কিন্তু ব্রেইন এবং ভাইটাল সার্কুলেশন এগুলো আগে হওয়া দরকার। এই জন্য এই ব্লাড এই জন্য কোয়াকটেশন থাকার জন্য এখান থেকে মানে উপরের দিকে সাপ্লাইটা বেশি থাকে এবং এইটা জন্মের পরে এই গেটওয়েটা থাকে না, এই গেটওয়েটা আস্তে আস্তে করে মানে কি হয়ে যায় স্মুথ হয়ে যায়। এই স্মুথনেসটাই যদি না থাকে তখনই এই ঝামেলাটা তৈরি হয়। যদি ফেল করে এইটা মানে মেরি করতে মানে চলে যেতে তখন এই সমস্যাটা হয়। এটার সাথে অন্য অ্যাসোসিয়েটেড লেশন গুলো থাকে সেটাই আর কি। এটার সাথে এটা নেক্সট প্রেজেন্টেশন যাও। Thank you.
স্যার আসসালামু আলাইকুম স্যার স্যার আমি কি শুরু করব স্যার হ্যালো কামাল ভাই হ্যাঁ আমি শুনতে পাচ্ছি স্যার শুনতে পাচ্ছেন কি না স্যার শুনতে পাচ্ছি শুরু করেন শুনতে পাচ্ছি শুরু করেন জি স্যার আসসালামু আলাইকুম অনারেবল চেয়ারপারসন রেসপেক্টেড টিচারস এন্ড মাই ডিয়ার কলিগস আসসালামু আলাইকুম আই এম ডক্টর এম শওকত আকবর ওয়েলকাম ইউ অল ইন মাই segment of presentation and my presentation is coartation of Peralta and my moderator is Mohammad Sirajur Rahman sir assistant professor department of cardiology coartation of Peralta is a male dominant anomaly which is 2 to 5 times more common in male and there are two terminology one is complex coartation of Peralta and another one is simple coartation of Peralta Complex coarctation means when it is associated with any other intracardiac anomaly. And when there is no intracardiac anomaly, this is known as simple coarctation of aorta. Associated anomaly is already shown by my previous presenter. So now I am going to presentation of coarctation of aorta, which is actually different in different age group. Now presentation in neonatal age group. Severe obstruction in infancy is a prominent cause of left ventricular failure and systemic hyperperfusion. And left to right shunting across a persistent foramen ovale and a pulmonary venous hypertension secondary to the heart failure causes pulmonary arterial hypertension. And in case of neonate, collateral circulation is poorly developed. In this infant, peripheral pulses are characteristically weak throughout the body. A significant pressure difference then develops between arms and legs, allowing detection of a pulse discrepancy. And cardiac murmurs are non-specific in case of infancy. Now, presentation in infants and children. Most patients are asymptomatic, with the findings of reduced femoral pulses and hypertension being detected during routine medical care. And heart failure is uncommon in this age group. But these patients sometimes may present it to us with complaints of headache, cold extremity, and claudication. And a mid-systolic murmur over the anterior chest, back, and the spinous process is most frequent. Additional, a continuous murmur over the lateral thoracic wall may reflect increased flow through dilated, tortuous collateral vessels. Now, presentation in adults. These patients mostly are asymptomatic, and they can present with some minimal symptoms like epistaxis, headache, leg weakness on exertion, and some serious complications like congestive heart failure, angina, aortic stenosis, aortic dissection, or unexplained intracerebral hemorrhage may present. And leg claudication is a rare presentation. A thorough clinical examination reveals upper limb systemic hypertension as well as a differential systolic blood pressure of at least 10 mm of mercury between brachial and popliteal artery pressure. And very femoral pulse delay is evident unless significant aortic regurgitation coexists. On auscultation, may reveal an interscapular systolic murmur emanating from the coarctation site and a widespread continuous murmur throughout the chest wall from intercostal collateral arteries. And fundoscopic examination reveal corkscrew tortuosity of retinal arterioles. And cause of death in coarctation of aorta. If these patients are not undergoing repair, they usually cause of death are heart failure, coronary artery disease, aortic rupture or aortic dissection, infective endarteritis, infective endocarditis, and cerebral hemorrhage. These are the causes of death in this patient. Now, investigations. First, electrocardiography, which reveals left ventricular hypertrophy, and sometimes may reveal right ventricular hypertrophy, which implies a complicated lesion. On chest X-ray, there is a figure of tree configuration, which is pathognomonic
in case of coarctation of aorta, and which is due to pre-stenotic and post-stenotic dilatation. There is also rib notching, which is present in 50% cases, which may be unilateral or bilateral. And rib notching is noted as an erosion of the undersurface of a posterior rib, usually at its outer third. And this is a chest X-ray PA view showing there is a classical three configuration with pre-stenotic and post-stenotic dilatation. And there is also some rib notching. Now echocardiography. In adults, suprasternal view is most helpful. Color Doppler can use to localize the site of turbulence, and continuous wave Doppler can assess the pressure gradient. And we should also measure left ventricular size, ascending aortic size, aortic valve anatomy and function, and identify any other associated congenital anomalies. Transesophageal echocardiography is better to define the anatomy than transthoracic echocardiography. There is a suprasternal view of an echocardiogram, which is showing that there is a narrowing before the origin of left subclavian artery. That is, it is a pre-subclavian variety of coarctation of aorta. There is another picture of suprasternal view, where there is a narrowing of descending aorta after the origin of left subclavian artery. This is common post-subclavian, post-ductal types of coarctation of aorta. And on this slide, this view, there is a turbulence across this narrowing. And on color Doppler, on continuous wave Doppler, there is a pressure gradient across the narrowing. Now MRI. MRI provides excellent anatomic and hemodynamic information, and this enables to precise anatomy to be delineated and helps to decision making regarding surgery or catheterization as a treatment option. Serial MRI may be also used to follow up the patient after therapeutic procedure. It is also useful in evaluating the intracranial vessels for associated perianeurism. Now, cardiac catheterization. It provides excellent imaging data and pressure information, which is more reliable than echocardiography in adults. In aortic angiogram, left anterior oblique or caudal and direct lateral view usually best define the lesion. A pullback pressure of more than 20 mm of mercury signifies hemodynamic significance and warrant intervention if concomitant factor allow. And a gradient more than 50 mm of mercury generally mandates intervention. Now, differential diagnosis. A differential diagnosis of coarctation of aorta is aortic stenosis, and another one is refractory hypertension. So that's all about my presentation. Thank you. Thank you, Shubham. Thank you, Shokot, for your nice presentation. My question is about differential diagnosis. In case of differential diagnosis, can it be told refractory hypertension? Refractory, mane bola jabe kina? Mane when we found a refractory hypertension in actually young adult, we always suspect mane a differential of coarctation of aorta. আমরা যখন একটা ইয়াং অ্যাডাল্টে আসলে মানে রিফ্র্যাক্টরি হাইপারটেনশন পাবো তার একটা অন্যতম কজ হিসেবে আমাদেরকে মাথায় কোয়ারটেশন অফ অ্যাওরটা রাখতে হবে আর কি না ওইটা নয় বললো কিন্তু কোয়ারটেশন অফ অ্যাওরটার যখন ফিসার পাইবো ওইটার ডিফারেনশিয়াল হিসেবে কি রিফ্র্যাক্টরি হাইপারটেনশন বলা যাবে কিনা কোয়ারটেশন অফ মানে জিনিসটা হচ্ছে যে কি কোয়ারটেশন অফ অ্যাওরটার একটা ইম্পর্টেন্ট আপনার ক্লিনিক্যাল ফিচার হচ্ছে যে কি হাইপারটেনশন কিন্তু আমি অন্য ফাইন্ডিংস পাচ্ছি না শুধু হাইপারটেনশন পাইছি তখন আমাকে এক্সক্লুড করতে হবে পরবর্তীতে ফার্দার এক্সামিনেশন এবং ইনভেস্টিগেশন দিয়ে আমি তখন ইয়ে করবো যে কি তার কোয়ারটেশন অফ অ্যাওরটা আছে কি এটা সার্চ করতে হবে আমাকে জি স্যার
তোমার ডিফারেন্সিয়ালে টাকায়াসু আর্থারাইটিস আর নাই কেন স্যার টাকায়াসু আর্থারাইটিস টাকায়াসু আর্থারাইটিস আনি নাই কারণ হচ্ছে স্যার ইন কেস অফ কোয়াকটেশনে পড়টা আপার লিম্বে হচ্ছে স্যার মানে স্ট্রং বাউন্ডিং পালস এন্ড লোয়ার লিম্বে হচ্ছে দেখি স্যার মানে উইক পালস পাওয়া যায় আর ইন কেস অফ টাকায়াসু স্যার আমরা উল্টা এটা পাচ্ছি স্যার মানে আপার লিম্বে স্যার অ্যাবসেন্ট পালস লোয়ার লিম্বে পালস প্রেজেন্ট থাকতে পারে which is also known as রিভার্স কোয়াকটেশন সো এটা তো স্যার এখানে টাকায়াসু মনে হয় না ইয়ে হচ্ছে না স্যার টাকায়াসু কি আপার লিম্বে হাইপারটেনশন থাকতে পারে না টাকায়াসু আর্থারাইটিস স্যার ঠিক আছে হাইপারটেনশন থাকতে পারে তো ঠিক স্যার হ্যাঁ টাকায়াসুতে হাইপারটেনশন থাকতে পারে স্যার কোয়াকটেশনে তো মেইনলি যে আমাদের সাইট অফ ন্যারোয়িং তো একটা স্পেসিফিক জায়গায় হয় পি ডাকটাল বা পোস্ট ডাকটাল বা জাস্টা ডাকটাল এই তিনটা রিজনের মধ্যে একটা রিজন হয় জি টাকায়াসু আর্টারিসে কোয়াকটেশনটা হয় আর্টেরিয়াল সিস্টেমের এনি জায়গায় এনি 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 সাইটে কোয়াকটেশনে পি ডাকটাল জাস্টা ডাকটাল বা পোস্ট ডাকটাল ইজুয়ালি এই তিনটা রিজনে কোয়াকটেশন মানে সিস্টেমটা হয় টাকায়াসু আর্টারিসে কোনো ডেফিনেটলি কোনো সাইট না যে এই জায়গায় হবে টাকায়াসু আর্টারিসে আর্টেরিয়াল সিস্টেমে হোল আর্টেরিয়াল সিস্টেমের যে কোনো জায়গায় তোমার নেভিং হতে পারে জি স্যার যার ফলে সাথে টাকায়াসু আর্টারিসে অবশ্যই একটা মানে ভাস্কুলাইটিস হাইপারটেনশন থাকে আজ টাকায়াসু আর্টারিসে অলসো ডিফারেনশিয়াল ডায়াগনোসিস আই থিংক এবং এখানে আনইকুয়াল পালস হয় কোয়াকটেশনে যদি কোয়াকটেশনে যেমন রাইট এন্ড লেফট হ্যান্ডে আনইকুয়াল পালস হয় যদি এটা সাবক্লেভিয়ান আর্টারি আগে যদি বিফোর সাবক্লেভিয়ান আর্টারি যদি ইয়ে হয় তাহলে রাইট সাইডে আর্নিং পাওয়া যাবে লেফট সাইডে পাঁচ ডিমিনিস পাওয়া যাবে হ্যান্ডে ঠিক তেমনি ক্যাশ আর্টারিস রাইট হ্যান্ড এবং লেফট হ্যান্ডে পাঁচ ডিমিনিস পাওয়া যেতে পারে মানে আনকুয়াল হতে পারে থ্যাংক ইউ ডক্টর শওকত আকবর ফর ইয়োর নাইস প্রেজেন্টেশন আই ওয়ান্ট টু আস্ক ইউ এ কোয়েশ্চন দ্যাট ইজ Have you uttered radio fibrillar delay is found in coarctation of the aorta? Is there any radial delay occurs in coarctation of aorta? Yes, radial delay can also be found in case of coarctation of aorta. Hoyen, I mean actually Hoyen presubclavian variety. In case of presubclavian variety, we can found this radial delay. Or pre-ductal. Yes. No, presubclavian variety. I mean, jokhon. লেফট সাবক্লেভিনের আগে আপনার কোয়াকটেশনটা হবে তাহলে রাইট সাবক্লেভিন আর লেফট সাবক্লেভিনের মধ্যে মানে আমরা একটা ইয়ে পাবো প্রিডাকটালে হতে পারে প্রিডাকটালে হচ্ছে ওই যে লেফট সাবক্লেভিয়ান আর্টারিটা হচ্ছে হাইপোপ্লাস্টিক থাকতে পারে সেই ক্ষেত্রে হচ্ছে রেডিয়াল ডিলে থাকতে পারে ইয়েস প্রিডাকটালে হতে পারে আরেকটা শওকত আকবর আই ওয়ান্ট টু আস্ক ইউ এ কোশ্চেন ইনিকো তুমি তো মানে ওভারঅল সবকিছু বলছো যে কোনটাতে কোন ভিউতে কি পাওয়া যায় এরকম উল্লেখ করো নাই তো আই ওয়ান্ট টু নো যে হ্যাভ ইউ গট এনি ইনফরমেশন ইন প্যারাস্টার্নাল লং এক্সিস ভিউ ইয়েস প্যারাস্টার্নাল লং এক্সিস ভিউতে আমরা আসলে যেটা পেতে পারি সেটা হচ্ছে লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি যেটা আমরা এটা ডিটেক্ট করতে পারি এবং অ্যাজ ওয়েল অ্যাজ অ্যাসোসিয়েটেড যদি তার মানে বাইক স্পিড অ্যাওরটিক ভালো থাকে কোনো অ্যাওরটিক ভালো থাকে অথবা আদার কোনো অ্যানোমালি যেমন বিএসজি থাকলে অ্যাসোসিয়েটেড অ্যানোমালি ডিটেক্ট করতে পারবো আর এলভিএইচ যেটা আমরা সেটা ডিটেক্ট করতে পারবো বাই লং প্যারাস্টার্নাল লং এক্সিস ভিউ তবে ডায়াগনস্টিক পারপাসে সুপ্রাস্টার্নাল ভিউ ইজ দ্য মেইন মানে মেইন ভিউ আর কি ইজ দেয়ার এনি রুল অফ কার্ডিয়াক ক্যাথ ফর ডায়াগনোসিস অফ কোয়াকটেশনাল অ্যারিথমিয়া কার্ডিয়াক ক্যাথ মানে কার্ডিয়াক ক্যাথ হচ্ছে যে অ্যাকচুয়ালি আমরা মানে কার্ডিয়াক ক্যাথ ছাড়াও ডায়াগনোসিস করতে পারি বাট কার্ডিয়াক ক্যাথ ইজ ইম্পর্টেন্ট রিগার্ডিং ডিসিশন মেকিং কারণ আমরা হচ্ছে যে কি যখন ডিসিশন মেক করতে যাব তার মানে ট্রিটমেন্ট অপশন ইয়ে করার আগে আমাদেরকে তার প্রেশার গ্রেডিয়েন্ট এস্টাবলিশ করতে হবে বাই কার্ডিয়াক ক্যাথ কার্ডিয়াক ক্যাথ ছাড়া কি আমরা ডায়াগনোসিস করতে পারি এক্সিট লেশন আছে কি নেটা বুঝার জন্য ইনফরমেশন কার্ডিয়াক ক্যাথ সহ তারপরে মানে আমি আপনার যখন আমি
ম্যানেজমেন্ট পারপাসে ম্যানেজমেন্ট করতে যাব, ম্যানেজমেন্টের আগে আমার কার্ডিয়াক কেট করে ইনভেসিভ ডাটাগুলো আমাকে ইয়ে করতে হবে। কিছু কন্ট্রিবিউট করতে চাইলে একই সাথে করে ফেলবেন। থ্যাংক ইউ শোকদাবর ফর ইউর নাইস প্রেজেন্টেশন। আই হ্যাভ এ কোয়েরি, হোয়াই রিব লঞ্চিং ওয়ার্কার্স ইন কেস অফ পার্সোনাল ওয়াটার? থ্যাংক ইউ মুদুল ভাই। অ্যাকচুয়ালি রিব নচিং হচ্ছে আপনার ডি টু ইনক্রিজড ডাইলেটেড অ্যান্ড টর্চুয়াস ইন্টারকোস্টাল আর্টারিস। এখানে আপনার কোলেটারাল হিসেবে ইন্টারকোস্টাল আর্টারিগুলো ডাইলেটেড এবং টর্চুয়াস হয় এবং হুইচ প্রডিউস অ্যান রিব নচিং ইন দ্য আন্ডার সার্ফেস অ্যান্ড ইনফেরিয়র সার্ফেস অফ পোস্টেরিয়র পোস্টেরিয়রিটি। আপনার যখন পোস্ট ডাকটাল ভ্যারাইটি হবে এক্ষেত্রে বাইলেটারাল রিব নচিং আমরা পাইতে পারি, আর ইন কেস অফ প্রি ডাকটাল অর প্রি সাব ক্লেভিয়াল ভ্যারাইটি এগুলোকে আমরা ইউনিল্যাটারাল রিব নচিং বলি। উপরের দিকে হয় না হচ্ছে কি ফার্স্ট টু ইন্টারকোস্টাল আর্টারি ডাইরেক্ট অ্যারাইজেস ফ্রম মানে কস্টো সার্ভিক্যাল ট্রাঙ্ক অফ প্রি সাবক্লেভিয়াল আর্টারি, মানে এগুলো হচ্ছে সাবক্লেভিয়াল আর্টারি থেকে অরিজিন করে। আমি আসলে যতটুকু পাইছি এনাটমিক্যাল রিলেশনশিপে কিন্তু তাই মনে হচ্ছে, ইয়ামিন যে কথাটা বলছে প্রি সাবক্লেভিয়ানে কিন্তু ফার্স্ট এন্ড সেকেন্ড রিব ইনভলভমেন্ট হওয়ার কথা। পাই নাই এখন স্যাররা যদি একটু বলতে। আমরা যদি ব্লালক চৌশিক চান যেমন এসব ক্ষেত্রে আমরা রিব নচিং পেতে পারি। আচ্ছা, ওই জায়গায় রিব নচিং এর ক্ষেত্রে একটা কথা বলা আছে, রিব নচিং শুধু আপারে যে হবে এমন না, লোয়ার যে রিব গুলো তো হইতে পারে, এটা ডিসেন্ডিং থোরাসিক অ্যাওর্টাতে যদি কোনো কোয়ার্টেশন হয় কোয়ার্টেশন অ্যাওর্টা হয় ডিসেন্ডিং থোরাসিক অ্যাওর্টা ডিসেন্ডিং পার্টে, তাহলে কিন্তু লোয়ার পার্টে হইতে পারে। এই ক্ষেত্রে এটা মেইনলি আসলে অ্যাডাল্টদের হয় এবং এটা আর্থ্রাইটিস এর কারণে হইতে পারে। আর এই রিব নচিং হইলে কিন্তু মারমার মানে পুষ্টুলি পাওয়া যাবে, মারমাটা পুষ্টুলি পাওয়া যাবে, মানে আমরা যে মারমাটা শুনি সেই ক্ষেত্রে পুষ্টুলি পার্টে মারমাটা পাওয়া যাবে। আমরা ব্যাক শওকত আকবর,
জি জি আরেকটা কোশ্চেন করতে যাচ্ছিলাম যে ফিগার অফ থ্রি অ্যাপিয়ারেন্স বা ফিগার অফ থ্রি সাইন এক্সেপ্ট যেটা পাই এটা যদিও উল্লেখ করছে দিয়ে ওই আমাদের রাসেল কিন্তু আমি আরেকটু ক্লিয়ার কাট জানতে চাচ্ছি যে যে এটা প্যাথোলজিটা কি বা মেকানিজমটা কি মানে ফিগার অফ থ্রি এখানে দেখা যাচ্ছে এখানে হচ্ছে কি দাদা আসলে যে ফিগার অফ থ্রি এখানে যে এই যে প্রক্সিমাল যে এটা এটা হচ্ছে কি ডিউ টু প্রি স্টেনোটিক ডাইলেটেশন প্রিএস্টেনোটিক ডাইলেটেশন মানে দ্যাট ইজ মানে ডাইলেটেশন অফ সাবক্লেভিয়ান আর্টারি এটা আর যে ন্যারোয়িংটা দিস ইজ কোয়ারটেশন এন্ড আর দিস ইজ পোস্ট আর এরপর যেটা দিস ইজ পোস্ট পোস্ট স্টেনোটিক ডাইলেটেশন মানে প্রিএস্টেনোটিক ডাইলেটেশন পোস্ট স্টেনোটিক ডাইলেটেশন আর এবং মাঝখানে যে ন্যারোয়িং কোয়ারটেশন এটার কারণে এই ঠিক আছে আপনি বলতে যাচ্ছেন ফিগার অফ থ্রি প্রথম যে ইয়েটা যেটা ওই যে মাথাটা এটা হচ্ছে আপনি বলতে যাচ্ছেন যে ইট ইজ ডিউ টু ডাইলেটেশন অফ সাবক্লেভিয়ান আর্টারি আর ন্যারোয়িংটা তো এটা ইয়ে ন্যারোয়িংটা আর লাস্টে বলতে যাচ্ছেন যে পোস্ট স্টেনোটিক ডাইলেটেশন ডিসেন্ডিং অ্যাওর্টা অ্যাওর্টা রাইট রাইট ইয়েস থ্যাংক ইউ থ্যাংক ইউ ঠিক আছে নেক্সট প্রেজেন্টেশনে যান একটু প্লিজ স্যার স্যার সেগুলা কিন্তু আপনার অ্যাডাল্টে আমাদের অ্যাডাল্ট পেশেন্ট গুলা লাগা সব হিলা মেজরিটি হইলা যে মানে পোস্ট ডাকটাল ঠিক আছে জাস্ট বিলো দা অরিজিনাল লেফট সাবক্লেভিয়ান আর্টারি পিডাক্টাল সাবক্লেভিয়ান আর্টারি যে স্টেনোসিস যেগুলো আর আগে প্রিভিয়াসলি যেটা স্টেনোসিস হয় সেটা আপনি অ্যাডাল্টে পাবেন না সিগনিফিকেন্ট স্টেনোসিস এগুলো হলো ইনফান্ট নিওনেট এবং ইনফান্টদের হয় সিগনিফিকেন্ট নিওনেট এবং ইনফান্টে যদি থাকে তা সেইগুলো আপনার প্রেজেন্ট করে অ্যাডাল্টে সাধারণত পোস্ট ডাক্টাল স্টেনোসিস প্রেজেন্ট করে কারণটা হলো যদি পিডাক্টাল স্টেনোসিস হয় সেটা সিগনিফিকেন্ট হয় নিওনেটাল তার ইন্টিগ্রেশন নিয়ে ডেভেলপ প্রেজেন্ট করবে আগেই সাধারণত হার্ট ফেলো তারপর পালমোনার হাইপারটেনশন সেগুলো নিয়ে প্রেজেন্ট করবে নিওনেটাল বা ইনফান্টি ডেভেলপ করবে তাদের তখন যদি কালেকশন না করেন তাহলে সে অ্যাডাল্টহুড পর্যন্ত সার্ভাইভ করবে না মেজরিটি ক্ষেত্রে সে আনরিপেয়ার তার মর্টালিটি খুবই হাই এবং রিপ্রোচিং ডেভেলপ করতে গেলে একটা সিগনিফিকেন্ট টাইম লাগে সাধারণত পাঁচ বছরের আগে রিপ্রোচিং ডেভেলপ করবে না ইভেন পোস্ট ডাক্টাল স্টেনোসিস আপনার পাঁচ বছরের আগে রিব্লোচিং পাবেন না ফাইভ টু টুয়েলভ আওয়ার্স টুয়েলভ ইয়ার্স এর পরে রিব্লোচিং পাবেন কারণ কোলাটারাল ডেভেলপ করতে ইটস টেক টাইম কাজে পিডাক্টাল আপনারা যেটা যে আপার তিনটা মানে টু রিভে কেন হচ্ছে না আপার টু রিভে আপনি পাবেন না কারণ মেজরিটি ক্ষেত্রে আমরা ডিল করি অ্যাডাল্টের বাচ্চাদেরও আপনার পাবেন না কারেকশন হয়ে গেছে সেটা হলে গেছে আপনার সেই রিব্লোচিং ডেভেলপমেন্টের আগেই পিডাক্টাল কেসে আপনার তার সার্জিক্যাল রিপেয়ার লাগবে না হইলে সেই বাচ্চা আমরা আর পাবো না কারণ মর্টালিটি উপরে আপাল টু আপনার পাবি নি ক্লিয়ার হয়েছে কিনা সুন্দর সুন্দর পিডাক্টাল যেটা হয় সেটা বাচ্চাদের সিগনিফিকেন্ট থাকলে তখন আর্লি প্রেজেন্টেশন হয় হার্ট ফেলিওর পালমোনারি হাইপারটেনশন এ প্রেজেন্ট করে বাচ্চাদের তখনই কারেকশন করতে হয় সার্জিক্যাল কারেকশন করতে হয় যদি না করা হয় তাহলে সেই বাচ্চা আমরা পাবো না মর্টালিটি ইজ ভেরি হাই কারণ সিগনিফিকেন্ট কোয়ারটেশন থাকলে অ্যাডাল্টে যেটা আমরা পাই মেজরিটি ক্ষেত্রে পোস্ট ডাক্টাল সিগনিফিকেন্ট পিডাক্টালে আমরা অ্যাডাল্টে পাবো না পোস্ট ডাক্টালে আমরা বিলো থ্রি থ্রি টু নাইন ইন্টারকোস্টাল স্পেসে রিব্লোচিং পাবো উপরে রিব্লোচিং পাবো না আর রিব্লোচিং হতে গেলে ফাইভ টু টুয়েলভ ইয়ার্স সময় লাগে কোলাটারাল ডেভেলপ করতে গেলে এবং আরেকটা জিনিস হলো ইন্টারকোস্টাল আটারি বছর শৌকত ইন্টারকোস্টাল আটারি দুইটা থাকে একটা এন্ট্রি ইন্টারকোস্টাল আটারি একটা পোস্টেরিয়র ইন্টারকোস্টাল আটারি এন্ট্রি ইন্টারকোস্টাল আটারিতে কিন্তু এই কোলাটারাল হয় না কোলাটারাল পোস্টেরিয়র ইন্টারকোস্টাল আটারি এই কারণে আমরা পোস্টেরিয়র রিবের আমরা রিব্লোচিং পাই এন্ট্রিয়র রিবে পাই না রিবের এন্ট্রিয়রি পাই না পোস্টেরিয়রি পাই থ্যাংক ইউ স্যার আমি একটা কোয়েশ্চন ছিল
এখন আপনি ক্লিনিক্যাল এক্সামিনেশনে আপনি তার সিভিয়ারিটি কিভাবে অ্যাসেস করবেন, whether it is hemodynamically significant or not in bedside. আরেকটা হচ্ছে visible or palpable pulsation পাইতে পারে স্যার সুপারস্টাল এরিয়াতে পালসেশন সুপারস্টাল এরিয়া পালসেশন কোলাটারাল আর্টারির জন্য না এটা হলো কোরাকটেশন ইটসেলফ এর জন্য আরেকটা হচ্ছে বেন্ডিং উইথ হ্যান্ড হ্যাঙ্গিং করে যে পায় স্যার মানে লিনিং ফরওয়ার্ড করলে বসতে পারে পোস্টিরিয়রলি ইন্টারস্ক্যাপুলার স্পেসে ইন্টারস্ক্যাপুলার স্পেসে দা পেরিস্ক্যাপুলার স্পেসে হ্যাঁ কিভাবে লোয়ার লিম্বে স্যার যে পপ্লাইটিয়াল আর্টারির উপর আমি স্যার ইয়ে করবো স্যার মানে থাইয়ে স্যার কাফ ইয়ে করে স্যার পপ্লাইটিয়াল আর্টারিতে আমি স্যার প্রেশারটা মেজার করবো আর আপার লিম্বে তো আপার লিম্বে স্যার আমরা করি স্যার ব্রাকিয়াল আর্টারি জি স্যার রাইট লিম্বে না লেফট লিম্বে আপার লিম্বে স্যার লোয়ার লিম্বে মাপার জন্য রোগীর পজিশন কি হবে শোকর লোয়ার লিম্ব হচ্ছে কি মানে পেশেন্ট হচ্ছে ওই যে প্রোন করে শুয়ে করবে সিধা হবে পেশেন্ট এইটা তো বলতে হবে প্রোন করে শুয়ে অস্কালটেট করবেন পপ্লিটিয়াল আর্টারি তাই না হ্যাঁ ওকে আর স্যার কোন হাতে আপনি রাইট রাইট হ্যান্ডে নেবেন হ্যাঁ রাইট হ্যান্ডে রাইট প্রেসার এবং লোয়ার লিম্বের সিস্টোলিক প্রেসার লোয়ার লিম্বের পপ্লিটিয়াল আর্টারি থেকেও আপনার লাগা ইজি to measure systolic blood pressure in lower limb in the calf apna calf jodi apne jodi calf calf jodi apne je blood pressure calf jodi apne encircle koren mapen ebong dorsal pedius artery jodi palpate koren shei khetre apne systolic pressure easily paye jaben sir eta right side e keno sir right side e karon holo ga je apna coarctation of aorta te jodi apnar stenosis jodi মেইনলি জাস্ট মানে পোস্টডাকটাল হয় যদি পি ডাকটালের কোনো কোরাকটেশন থাকে হ্যাঁ সেই ক্ষেত্রে আপনার রাইট সাইডে যেটা সিগনিফিকেন্ট হাই যেটা কোরাকটেশনে যেটা হাই ব্লাড প্রেশার যেটা রাইট ও লেফট হাইটাই আপনি ধরবেন ডিফারেন্সটা অলওয়েজ হাই থেকে হবে রাইট সাইডে হাই হয় বেশি কাজে রাইট সাইডে সিস্টোলিক প্রেশার এবং লেগের সিস্টোলিক ব্লাড প্রেশার দুটোর ডিফারেন্স যদি 20 অর মোর হয় সেটা হ্যামোডাইনামিক সিগনিফিকেন্ট স্যার এটাই কি স্যার আর কোন পয়েন্ট কি ছিল স্যার আর কোন পয়েন্ট কি আছে স্যার এটি ক্লিনিক্যালি একমাত্র আপনাদের আঠারি সাধারণত পালপেশন হয় না এবং দেখতে পারবেন না এক্সরে ছাড়া রেডিও ফিমোরাল ডিলের কথা বলতে হবে না হ্যাঁ রেডিও ফিমোরাল ডিলে তো আপনি পাবেনই রেডিও ফিমোরাল ডিলে অবশ্যই আছে কিন্তু আপনার এটা তো বলাই লাগবে না সিভিয়ার ক্ষেত্রে কি ফিমোরাল অ্যাবসেন্ট থাকবে রেডিও ফিমোরাল দিলে দিয়ে কি স্যার সিভিয়ারিটি অ্যাসেস করা যাবে নাকি কোয়ান্টিটি সিভিয়ারিটি অ্যাসেস করতে রেডিও ফিমোরাল দিলে এটা লাগা আপনার মনে করেন এটা লাগা যে পারসেপটিভ এটা এটা পার্সন টু পার্সন ভেরি করবে রেডিও ফিমোরাল দিলে আপনি কেউ বলবেন যে আছে কেউ বলবেন যে না সিগনিফিকেন্ট না কেউ বলবেন যে নাই হ্যাঁ কিন্তু আপনার লাগা এটি ছিল পারসেপটিভ অবজেক্টিভ লাগা অবজেক্টিভ এটি ছিল ব্লাড প্রেসার সিস্টোলিক ব্লাড প্রেসার ডিফারেন্স বিটুইন আপনার ব্লাড প্রেশার এভিডেন্স যেটা অবজেক্টিভ এভিডেন্স
নেক্সট প্রেজেন্টার সুদান Unoperated survival is poor and medium survival is only 35 years. But who is adolescent may have survival up to 60 years. Long-term morbidity includes aortic complication and hypertension. Patient may develop congestive heart failure, aortic dissection rupture, infective endocarditis, and intracranial hemorrhage from ruptured very aneurysm in circle of Willis, premature coronary cerebral artery disease and associated heart defect. Now before management, we have to diagnose coarctation of aorta by history, clinical examination, and investigation, which is previously discussed. Now, management, first of all, medical management. It has limited utility, but it may be useful in a supportive role along with mechanical treatment. Hypertension should be medically treated with the goal of controlling blood pressure and preventing end organ damage. Now, surgical management. Surgery remains the therapy of choice in neonate and infant. Surgical technique include excision of the narrow segment and end-to-end anastomosis of the para-aortic paracoarctation aorta is the preferred method for initial repair. Prosthetic patch aortoplasty if long segment is involved. Subclavian patch aortoplasty and prosthetic tube graft from ascending to descending aorta in patient with complete interruption bypass tube graft for adult. An alternative of resection, which is widely used in both adult and children, is to insert an oval gusset across the narrow segment. Replacement of the stenosed or incompetent aortic valve, ligation of the ductus may be done at the same time of surgery. And the survival rate for surgery is about more than 90% at 10 years and 84% in 20 years. And this is the surgical management. It is a native postductal coarctation, excision with end-to-end repair, and this is subclavian flap aortoplasty, and this is patch aortoplasty, interposition graft, and this is ascending to descending aorta interposition graft. Now, management percutaneous management. Percutaneous balloon angioplasty is generally less effective than surgery. Neonate and infants treated with angioplasty experience high rates of decline coarctation of aorta, about 50-60%, aneurysm formation 5-20%, and therefore surgical repair is preferred in this patient population. Likewise, balloon angioplasty of the unoperated coarctation in adult is controversial. So, percutaneous balloon angioplasty is only indicated in adult for redilatation. And stenting is the first choice in many adult congenital heart disease centers, and covert stent is preferred. Stent implantation
maybe mitigate the development of aneurysm or dissection and good safety and efficacy profile as well as lower rates of risk stenosis and aneurysm formation compared with balloon angioplasty. It is preferred treatment modality in adult and adult-sized aneurysm with native coarctation of aorta. In recoarctation, balloon angioplasty with or without stenting as preferred treatment, preferred in adult. And now the ESC guideline 2020 recommendation. হ্যাঁ, এটার মধ্যে ক্রস চিহ্ন দাও, ওইটা কেমন তোমাকে ডিস্টার্ব করে, আবার দশ স্লাইড শুধু দাও। হ্যাঁ, ওকে। Repair of coarctation or recoarctation surgically or catheter based is indicated in hypertensive patient with an increased non-invasive gradient between upper and lower limb, confirmed with invasive measurement peak-to-peak gradient more than 20 mm of mercury with preference for catheter treatment stenting when technically feasible. This is, that is class 1 recommendation. And level of evidence C. And catheter treatment stenting should be considered in hypertensive patient with more than equal to 50% narrowing relative to the aortic diameter at the diaphragm, even if the invasive peak-to-peak gradient less than 20 mm mercury when technically feasible, class 2 indication. And catheter treatment stenting should be considered in normotensive patient with the increased non-invasive gradient confirmed with invasive management peak-to-peak gradient more than 20 mm of mercury when technically feasible. That is class 3 indication, level of evidence C. Catheter treatment stenting may be considered in normotensive patient with 50% more than 50% narrowing relative to the aortic diameter at the diaphragm, even if the invasive peak-to-peak gradient less than 20 mm mercury when technically feasible. That is class 2B indication, level of evidence C. And this is the management coarctation of and recoarctation. If hypertension present, peak to peak gradient more than 20, intervention is the class 1 indication. If peak to peak gradient more than 20 is not present, but aortic narrowing is more than 50% of the aorta at the diaphragm, that intervention class 2A indication. And if not, there is no narrowing more than 50% at the aorta diaphragm, that is conservative management. And if arterial hypertension is not present, but peak-to-peak gradient is to 20 mm mercury, that is intervention plus 3 indication. And if peak-to-peak gradient is more than less than 20 mm mercury, but more than 50% narrowing of the aorta, that is intervention 2B indication. And otherwise, conservative management should be given. Timing of operation. The optimum age for operation is after 5 and after 5 and before 20 years, but even after 40 years, the blood pressure may fall satisfactorily. It should be avoided in infancy because it is there is higher recurrence rate and mortality. But if present with heart failure, it should be done. Postoperative measure. It is usual to keep patient in bed about a week postoperatively and restrict energetic activity for at least 6 months. Now, complication of surgery. It is recoarctation widely variable, that is 7 to 60%. Aneurysm 2 to 20%, aortic dissection, paraplasia 0.4%, mortality 1%, hemorrhage. Percutaneous management, there is restenosis 8%, aortic rupture rare, aortic dissection, femoral artery trauma, aneurysm 8 to 35%. Now result. Patient with successfully treated coarctation often continued to have hypertension. Prior hypertension resolved in up to 50% of patients. Patients who undergo repair in childhood demonstrate very good long-term survival up to 60 years. Late repair is associated with higher rate of hypertension. These patients are increased risk of heart failure, atherosclerosis, stroke, progressive aortic disease. Now, follow-up recommendation. According to ESC-220, arterial hypertension at rest or during exercise is common, even after successful treatment. And it is important risk factor for premature coronary disease, ventricular dysfunction, rupture of aortic and cerebral aneurysm.
ইনক্রিজ প্রেসার গ্রেডিয়েন্ট সিস্টোলিক মোর দেন 20 মিলিমিটার মার্কারি বিটুইন আপার এন্ড লোয়ার এক্সট্রিমিটি ইন্ডিকেট রিকোয়াগুলেশন এনওআরএমস ইনভাসিভ ম্যানেজমেন্ট ফর কনফার্মেশন ইনভাসিভ ম্যানেজমেন্ট ফর কনফার্মেশন এন্ড ট্রিটমেন্ট রিকারিং অর রেসিডুয়াল কোয়াগুলেশন এর ভেওটা মে ইনক্লুড এগ্রাভেট দ্য সিস্টেমিক আর্টেরিয়াল হাইপারটেনশন এন্ড ইটস কমপ্লিকেশন Aneurysm at the intervention site present at risk of aortic rupture and death. Patch repair with Dacron are at particular risk of repair site aneurysm, while interposition graft at particular risk of false aneurysm, and both should be imaged on a regular basis. Attention is required for bicuspid aortic valve, mitral valve disease, premature coronary disease, very aneurysm, circle of release. Imaging of the aorta, preferably with CMR, is required to document post-repair or post-interventional anatomy, complication, restenosis, aneurysm, false aneurysm formation. And recommended imaging interval are commonly every 3 to 5 years, but also depend on baseline pathology. And after intervention, all patients with coarctation of aorta should have follow-up every 1 to 3 years. And complication at the site for restenosis and aneurysm may sort by examination, chest X-ray, echo, CT, MRI. And imaging, especially patient with Dacron patch repair, undergo CT, MRI every 3 to 5 years. Now, additional consideration: exercise and sports. Patient without residual obstruction who are normotensive at rest and exercise can easily lead normal active lives without restriction. And patient with arterial hypertension, residual obstruction, or other complication should avoid heavy isometric exercise in proportion to the severity of their problem. And infective endocarditis prophylaxis recommend only for high-risk patients, and it is important to maintain postoperatively in those with associated bicuspid aortic valve. Now, pregnancy issue. Pregnancy after successful treatment of coarctation of aorta, many women tolerate pregnancy without major problem. In particular, women with unrepaired coarctation of aorta, but also those after repair with arterial hypertension, residual coarctation of aorta, aortic aneurysm had increased risk of aortic rupture and rupture of the cerebral aneurysm during pregnancy and delivery. An excess of miscarriage and hypertensive disorder has been reported. Cause of death that is already described. Thank you. Question. Confusion clear with question. কালকে একটা ভালো টার্ম শিখছি যে মানে কনফিউশন ক্লিয়ার উইথ কোশ্চেন। দেখেন কত ছোট মানুষের কাছ থেকে কত কিছু শেখার আছে। হ্যাঁ, সে মানে বলছে যে কোশ্চেন ফর কনফিউশন ক্লিয়ারিং। না, ওরে ওই দিছিলাম তো আমাদের ভালো করছিল, ওরা দুজনই ভালো করছিল। ইনস্ট্যান্টলি স্যার কিছু একটা মানে যে বলার মতো হইলো, মানে সাথে মিলায় বলতে পারে, এটা হলো বড় আপনারা যে প্রেজেন্টেশন করেন না, এই প্রেজেন্টেশনই আমাকে দিয়ে আপনাদের মতো অবস্থায় করানো যাইতো না। আমি তো সেই তুলনায় দেখি যে আপনারা প্রেজেন্টেশনের স্টাইল অনেক ভালো, আপনাদের কথা বলার স্টাইল করা, এগুলো এই প্র্যাকটিস গুলো থাকলে হবে কি যে আপনাদের ইতে বাঁধবে না। নেক্সট ওর প্রশ্ন করেন, কেউ কোন জায়গায় যদি কনফিউশন থাকে সেটা ক্লিয়ার করার জন্য। থ্যাংক ইউ লিপা ফর ইওর নাইস প্রেজেন্টেশন। আই হ্যাভ এ কোয়েশ্চন, হাউ উইল ম্যানেজ এ পেশেন্ট
with recoarctation. If the patient developed recoarctation of the after surgery, how will manage the patient? Lipa, thank you for your nice presentation. I want to ask you a question, that is percutaneous balloon angioplasty. What are the successful criteria of successful balloon angioplasty? Successful? Mane, balloon angioplasty successful. What are the criteria? ক্লিনিক্যালি কিভাবে বুঝবা কিভাবে তুমি এটা তো হচ্ছে স্যার ভাইয়া আছে আপার লিম এন্ড লোয়ার লিমের প্রেসার গ্রেডিয়েন্টটা কমে যাবে আর ইনভাসিভ ম্যানেজমেন্টও প্রেসার গ্রেডিয়েন্ট কমে যাবে আর হচ্ছে যে ইসিজি চেঞ্জ সেটা হচ্ছে এক মাসের মধ্যে হচ্ছে এলবিএইচটা হচ্ছে রিভার্স করবে আর হচ্ছে সিম্পটোমেটিক থাকলে সিম্পটমগুলোও নেমে আসবে লিপা থ্যাঙ্ক ইউ ফর প্রেসার গ্রেডিয়েন্ট কমে যাবে শেষ তোমার অ্যানসার শেষ দাদা কি ঠিক আছে অ্যানসার ও বুঝতে পারছো লিপা আমি একটা কোশ্চেন করতে চাই আমাদেরকে যদি চেস্ট এক্সামিনেশন দেওয়া হয় এক্সাম হলে তো চেস্ট এক্সামিনেশন করে অন ইনস্পেকশন দিয়ে কি করে বুঝতে পারি রোগীটার যে একটা অপারেশন হয়েছিল যেটা করেকশন বা এটা ছিল আমি ওটা কি বুঝতে পারবো বা এনি আমাদের তো চেস্ট এক্সামিনেশন করতেই দেয় এটা হচ্ছে থোরাকোটমি স্কার থাকতে পারে থোরাকোটমি স্কার এটা হচ্ছে কামাল ভাই পোস্টেরো ল্যাটারাল থোরাকোটমি স্কার পাবেন আপনি ব্যাক দেখতে হবে তোমাকে ব্যাক দেখতে হবে ল্যাটারাল থোরাকোটমি স্কার থাকবে তার মানে পোস্টেরিয়র পার্টটা দেখতে হবে আমাদের দেখতে হবে হ্যাঁ পোস্টেরিয়র মানে একদম আমরা তো ইনস্পেকশনে এন্ট্রি অংশটা দেখে শেষ করে ফেলি তার জন্য তোমাকে মানে ব্যাক দেখতে হবে এটা এই জন্য ইয়ার মধ্যে পড়তে পারো না ট্র্যাপে পড়তে পারো থ্যাংক ইউ লিপা ফর ইয়োর রেসপন্স সার্জারি করছে আইডিয়াল টাইমটা কত কত বছরের মধ্যে আমাদের করতে হবে তাহলে আমরা আমাদের কি কি রিস্ক চিন্তা করব সেন্টার কি কি হাইপারটেনশন যদি আবার থাকে পেশেন্টকে রিকার করে
লেগ রিপেয়ারের পরে তাহলে কি কি পেশেন্টের রিস্ক কি কি হতে পারে বা কি কি কন্ডিশন হতে পারে পেশেন্টের হাইপারটেনশনের রিস্ক গুলো তো সব আসতে পারে অ্যাথেরোস্ক্লেরোটিক স্ট্রোক প্রিমেচার করোনারি ডিজিজ সেরিব্রোভাসকুলার ডিজিজ সব কিছু হতে পারে যদি হাইপারটেনশন আবার থাকে তাহলে বুঝতে হবে এটা আবার অবস্ট্রাকশন হয়ে আছে মনে হয় সেটাকে আবার রিওপেন করা লাগতে পারে বা রিঅপারেশন করা লাগতে পারে সাকসেসফুল রিপেয়ারের পরেও হাইপারটেনশন হতে পারে 50% রিজলভ করে 50% রিজলভ করে না এবং সেই ক্ষেত্রে মানে রিকোয়ারটেনশন অন্যান্য ফ্যাক্টরগুলো ইয়া করতে হবে অন্যান্য ফ্যাক্টরগুলো সার্চ করতে হবে তোমাকে হ্যাঁ সার্চ এসেনশিয়াল হাইপারটেনশন এটা যে শুধু পারসেপশনের ইয়ার জন্য যে হয়েছে তা না অন্যান্য ফ্যাক্টরগুলো তোমাকে সার্চ করতে হবে যে অন্য কোনো কারণ না হবে বলে অপারেশনের পরে আমরা যখন আসলো স্যার রোগীর আমরা মানে মানে কি কি দেখতে পারবো বা দেখবো এটাই বলছিলাম ওকে স্যার মানে পালস দেখবো স্যার বিপিটা আগে যেমন বেশি ছিল সেটা কি নরমাল হইলো কিনা সেটা দেখবো স্যার আর ওই যে আর আমরা দেখতে পারি হাতের যে প্রেসারটা এবং ওই যে পপ্লিটিয়াল আর্টারিয়াল সিস্টোলিক প্রেসার দুইটাকে মেজার করে কম্পেয়ার করব যদি এটা বেশি থাকে পারসিস্টেন্টলি তাহলে আমার মানে সন্দেহ থাকবে যে এটা আবার রিওক্লুড হয়ে যাচ্ছে রিওপেন করা লাগবে এইটা স্যার আর কিছু স্যার এটা তো বলছে এটা তো বলছে যেকোনো কিছু করার সময় বললেই তুমি মানে বললে যে মানে ফলো আপে বা নেক্সট টাইম তুমি কি দেখবা তুমি প্রথম বলবে যে সিমটোমেটিক স্ট্যাটাস দেখবো আমি পেশেন্টের এক এক কোন ধরনের সিমটম আছে কিনা নেক্সট হলো তুমি মানে এক্সামিনেশন করলাম যে মেজর যে হেমোডাইনামিক স্ট্যাটাস যেটা আছে সেগুলো তুমি দেখবা তাতে দেখো তোমার পালস ব্লাড প্রেসার হার্ট লাগে প্রায় মোর দেন 80% কমন ফর্মুলায় তোমার চলে আসবে যেখানে যেটা থাকুক না কেন এরপরে তুমি হলো কিছু ইনভেস্টিগেশন করবা ওই রিলেটেড কিছু ইনভেস্টিগেশন করবা তার ভিতরে ইসিজি এক্স রে ইকো এবং রিলেভেন্ট টু দ্যাট পার্ট ওইটার জন্য কিছু মনে রাখিয়া বললে হয় এরকম মানে যদি স্ট্রাকচার একটা ঠিক করে রাখো তাহলে কোনো মানে এতে ভুল হবে না কোনো জায়গায় এটা এটার মধ্যে পড়ে যাবে যে ম্যাথমেটিক্যালি এভাবে করলেই তুমি দেখতে পাও নেক্সট কি যেন প্রশ্ন করছিলেন আমি ভুলে যাবো দেখে আমি বলে রাখছি মাঝখানে আমি পরে বলতাম হ্যালো লিপা আমার একটা কোয়েশ্চন ওই যে পোস্টপারটিভ কমপ্লিকেশন হাইপারটেনশন ডেভেলপ করে প্যারাডক্সিক্যাল হাইপারটেনশন মোস্টলি কোন সময় ডেভেলপ করে বেশি কতদিন পরে বা কখন পোস্টপারটিভ হচ্ছে এট দা টাইম অফ সার্জারিতে একটা হচ্ছে কমপ্লিকেট হাইপারটেনসিভ ক্রাইসিস ডেভেলপ করতে পারে যে সাবক্লেভিয়ান আর্টারিটা হচ্ছে ক্ল্যাম্প করার পরে তখন একটা হাইপারটেনসিভ ক্রাইসিস ডেভেলপ করতে পারে আমি বলবো এটা লিপা বলো এটা হচ্ছে নরমালি পোস্ট অপারেটিভ পিরিয়ডই হয় মানে ফার্স্ট উইকে মেইনলি এটা সেকেন্ড থেকে 10 ডেজ এর কথা বলা আছে মেইনলি সেকেন্ড থেকে 10 ডেজ এর মধ্যে প্যারাডক্সিক্যাল হাইপারটেনশন ডেভেলপ করে এটা কিভাবে হয় কামাল ভাই মেকানিজম তো আমার জানা নেই স্যার এটা হচ্ছে বেরোরিসেপ্টর মেডিয়েটেড সিম্প্যাথেটিক ওভারঅ্যাক্টিভিটির কারণে এই প্যারাডক্সটা বেরোরিসেপ্টর মানে দুইটা ইয়ে বলা আছে একটা হচ্ছে কনজেনিটাল একটা হচ্ছে অ্যাকোয়ার্ড কনজেনিটাল তো কনজেনিটালি মানে এটা হেরিডিটারি মানে একটা হচ্ছে অটোসোমাল ডমিন্যান্ট আর একটা হচ্ছে যে অ্যাকোয়ার্ড হচ্ছে যে আপনার যেমন টাকেশো আর্থারাইটিস এটার ক্ষেত্রে হতে পারে মানে ইটিওলজি বলতে আসলে এরকমই তো না আমি তো ইটিওলজি বলে না রিস্ক ফ্যাক্টর কথা বলছি রিস্ক ফ্যাক্টর
আমি এখানে একটা বই আমি রিস্ক ফ্যাক্টর হিসেবে লিখতে পাইছি আমি যে হাইপারটেনশন হচ্ছে 80% রিস্ক ফ্যাক্টর, বাইকাসপিড অ্যাটাক ভালভের পার্সেন্টেজ হচ্ছে 10%, আমি তো এটাই বলতেছি যে মানে তোমার কোয়ার্টেশন ব্যাপারটা হচ্ছে কোয়ার্টেশন ব্যাপারটা থেকে হাইপারটেনশন হতে পারে, কিন্তু হাইপারটেনশন থেকে কোয়ার্টেশন ব্যাপারটা না। এর ইডিওলজি তুমি যদি চিন্তা করো 90% তোমার হলো জেনেটিক আর 10% এনভায়রনমেন্টাল। এনভায়রনমেন্টাল এর ভিতরে ওই যে রুবেলা ইনফেকশন এর কথা বলছো এগুলা যে মানে হতে পারে, আদার্স অ্যাসোসিয়েশন এর ভিতরে কিছু ফ্যাক্টর থাকতে পারে যেটা নট মানে নন ম্যাটারনাল এক্সপোজার ড্রাগ অ্যাবর্সিপিয়েন্ট এগুলা সবগুলা সবগুলার ক্ষেত্রে না, কিন্তু ওই যে মানে ডিসলিপিডিমিয়া হাইপারটেনশন বা এগুলা এগুলা এটা রিস্ক ফ্যাক্টর না, এটা এটার সাথে অ্যাসোসিয়েশন থাকতে পারে এটা এইভাবেই হইতে পারে। আর হাইপারটেনশনের ইটিওলজি হিসাবে কিন্তু অন দি মোস্ট ইম্পর্টেন্ট কারেক্টেবল সেকেন্ডারি ইটিওলজি কিন্তু কোয়ার্টেশন। স্যার আমাদের ডিফারেনশিয়াল হাইপারটেনশনের ইটিওলজি বলতে গেলে আমরা কোয়ার্টেশন অফ দি অ্যাওরটাকে মানে বলি আমরা সেকেন্ডারি কজ, যেমন রেনাল কজ, এন্ডোক্রাইন কজ, তারপরে হলো ড্রাগস, তারপরে স্লিপ অ্যাপনিয়া, প্রেগন্যান্সি এইগুলোর সাথে এটাও একটা মানে কজ। ডিডি বলার সময় তখনই হাইপারটেনশন ডিডি কেমন করে কোয়াক্টেশনের হবে, কারণ মানে কোয়াক্টেশন তো মানে যে আপনি কি হিসাব করে মানে হাইপারটেনশনের ডিফারেনশিয়াল ডায়াগনোসিস আনছেন, শুধুমাত্র হাইপারটেনশন হিসাব করে আনছেন, আদার্স কোন ফিচার হিসাব করে এটার সাথে আর আসে নাই। ডিডি হলে কোয়াক্টেশন না হলে মানে যে কোনো হাইপারটেনশন থাকলে মানে কোয়াক্টেশন মানে একটা ইটিওলজি আমরা সার্চ করি, সেরকম কোয়াক্টেশন থাকলে ডিফারেনশিয়াল ডায়াগনোসিস হাইপারটেনশন দিয়ে শুধুমাত্র ডিফারেনশিয়াল ডায়াগনোসিস আনা ঠিক হবে না, কারণ লোয়ার লিম্পে অনেক সময় হাইপারটেনশন তো থাকবে না, আপার লিম্প হাইপারটেনশন দিয়ে কোয়াক্টেশনের ডিডি লাগবে না, তার চেয়ে বরং ওই যে টাকা ইস্যু স্যাররা শুনতে চায়, তারপরে আবার যেহেতু টাকা ইস্যু শুনতে চায় কারণ এটাও এক ধরনের মানে কমেনি ন্যারোই মানে ব্লাড ভেসেলস এর আর্টস অফ দি অর্টা এবং এর থেকে উপরে আপার লিম্প একদম অ্যাবসেন্ট থাকে, এটা দিয়ে আপনার এটাও এক ধরনের যেহেতু ন্যারোইং ওটাও ন্যারোইং এই দুইটার সিমিলারিটির জন্য ডিডি এইভাবে দুইটা আনতে পারবেন। তাহলে কি স্যার আমরা অ্যাওরটিক স্টেনোসিস আর টাকা ইস্যু এই দুইটা বলবো স্যার? এই দুইটার মধ্যেই থাকেন হাইপারটেনশন যদি চাপাচাপি করে বলতে পারেন যে মানে আপার লিম্প হাইপারটেনশন থাকে কিন্তু লোয়ার লিম্পে তো থাকে না, কাজে স্যার এটা শুধুমাত্র হাইপারটেনশন কে আমরা এটার সাথে ডিডি হিসেবে আনতে চাই না, স্যার যদি জিজ্ঞাসা করে শুধুমাত্র আপার লিম্প হাইপারটেনশন দিয়ে বলা যেতে পারে যে একটা মানে ইসে, কিন্তু হাইপারটেনশন ডিডি হিসেবে না মানে অতটা মানে প্যালেটেবল না। আমার প্রশ্ন আছে দেখি ম্যানেজমেন্টে আপনি আসেন মানে আপনার যদি জিজ্ঞাসা করে যে কোয়াক্টেশন অফ দি অ্যাওরটার ম্যানেজমেন্ট আপনি কিভাবে বলবেন,
ফার্স্টে কি ইন্টারভেনশন বলবেন না ফার্স্টে অপারেশন বলবেন, রিপেয়ার কোনটা? দীপা শুনতে পাই না, রিপেয়ার রিপেয়ার চিলড্রেনের ক্ষেত্রে স্যার হচ্ছে প্রিফারড ম্যানেজমেন্ট বলবো স্যার সার্জারি, আর যদি অ্যাডাল্ট হয় সেক্ষেত্রে হচ্ছে স্যার স্ট্যান্ডিং ইজ দ্য প্রিফারড ম্যানেজমেন্ট ক্লাস 1 রিকমেন্ডেশন। এটি কি চেঞ্জ হয়েছে? এটা তো আগে ছিল মানে এটা দাঁড়ান এটা মানে অ্যাডাল্ট কনজেনিটাল হার্ট ডিজিজ এবার হয়তো ই করছে, আগে ছিল প্রিফারড যেটাই হোক না কেন যে সার্জারি ইজ দি ড্রাগ অফ চয়েস, এই ট্রিটমেন্ট অফ চয়েস, এরপরে যদি এটা মানে রিকনস্ট্রাক্ট হইতো মানে রিস্টোনোসিস হয়ে যেত তখন হলো এনজিওপ্লাস্টি ইজ দি চয়েস, কারণ এখানে হলো ফাইব্রোপ্লাস্টিক ডিসপ্লেসিয়া থাকে, এই ক্ষেত্রে স্ট্যান্টিং মানে এগুলো খুব ভালো কাজ করে না। ক্লাস ওয়ান দিছে কি রিপেয়ার অফ কোকটেশন, রিপেয়ার তো দিছে, এতো মানে স্ট্যান্টিং বলে নাই তো, এই যে স্যার নিচে দেয়া আছে স্যার, এটা ক্লাস 2 বি, ক্লাস 1 কি বলছে? ক্লাস 1 হচ্ছে রিপেয়ার, আচ্ছা রিপেয়ার অফ কোকটেশন অর রি মানে রি কোকটেশন সার্জিক্যালি অর ক্যাথেটার বেসড ইজ ইন্ডিকেটেড ইন হাইপারটেনসিভ پیشنট উইথ অ্যান ইনক্রিজ A non-invasive gradient between the upper and lower limb confirmed with invasive measurements peak-to-peak ratio with the preference of a catheter treatment stenting when technically feasible. তাহলে এখন স্ট্যান্টিং কে এবং দুটেই এই করছে রিপেয়ার অফ কোকটেশন, জি স্যার দুটেই স্যার, মানে কোকটেশনে কথা হচ্ছে এনজিওপ্লাস্টি উইথ স্ট্যান্টিং রিকোয়ারটেশনে, আর রিপেয়ারে বলতেছে স্যার স্ট্যান্টিং, মানে এটাই স্যার প্রিফারড ম্যানেজমেন্ট। রিকোয়ারটেশন হলো সার্জিক্যালি অর ক্যাথেটার দুটেই করতে পারবেন, স্ট্যান্টিং এর ক্লাস অন নিয়ে আসছে। দীপাপু আপনি যে এখানে সার্জারির অপটিমাল ডিউরেশনটা 5 ইয়ার্স টু 20 ইয়ার্স বলছেন, আমরা কোন কোন বইতে কিন্তু 4 টু 6 ইয়ার্স দেখি, মানে এখন আসলে এটা হলো আইডিয়াল এজ, শোনো আইডিয়াল এজ হইতো প্রি স্কুল এজ, অল কনজেনিটাল হার্ট ডিজিজ শুড বি ক্লাস, হ্যাঁ ও ও মানে এক মিনিট তোমরা কথা বলো, হ্যাঁ অজয় দীপাপু আপনারটা সোর্স কি আপনার এটা কি আমার মানে কয়েকটা জায়গায় দেখছি জানে ওরামে 5 টু 20 আছে না, ওরামে 5 টু 20 কিন্তু হার্স্টে আবার 14 ইয়ার্স এর উপরে বলছে যে লেট রিপেয়ার, কিন্তু এত বেশি বলা মনে ইয়া করা হবে না, কারণ হচ্ছে এই যে লেট রিপেয়ার যেটা তো বলে যে ওরা হাইপারটেনশন থেকে যে পার্সিস্ট করে যায় ওখানে পার্মানেন্ট চেঞ্জ অফ আর্টারিয়াল হয়ে যায় জন্য কিবা বলা থেকে ঠিক হবে কিনা, এখন এটা কিন্তু রেঞ্জটা অনেক বড় হয়ে যাচ্ছে 20 ইয়ার্স, সফিক ভাই রেঞ্জ তো অনেক বড় হয়ে যাচ্ছে। সেই পেশেন্টকে আমরা প্রতিদিন পরে ফলো আপ করতে হবে, ফলো আপে আমরা কিনে কিনে কি দেখবো আমরা কিভাবে ফলো আপ করবো, আমরা তো
সার্জারি করব না বা রিপেয়ার করব না, পেশেন্টরা ফলো আপে আমাদের কাছে আসতে পারে, অনেক সময় সার্জনের সাথে কন্টাক্ট না যেতে পারবে। তো একটা পেশেন্টের আফটার সার্জারি হ্যাঁ বা ইন্টারভেনশনে ফলো আপটা কতদিন পরে হবে, রেগুলার ফলো আপ, ফলো আপে আমরা এজ এ কার্ডিওলজিস্ট আমরা কি জিনিস কেয়ার করবো, ফলো আপের ম্যানেজমেন্ট কি হবে। কত একটু বলো না কি বলছেন স্যার? আমি বলবো, মানে স্যারে বলতে চাচ্ছেন তুমি তো কোনো, যেহেতু তুমি অপারেশন করো না সুতরাং তোমার কাছে এটা নাও আসতে পারে, আমাদের কাছে রোগীগুলো আসবে ফলো আপ করার জন্য, ডাকা অপারেশন করে আসছে, সেক্ষেত্রে ফলো আপে আমাদের কি কি জিনিসটা দেখতে হবে, এমন কতদিন পর্যন্ত ড্রাগ গুলো কন্টিনিউ হবে বা ফলো আপটা কতদিন পর্যন্ত কন্টিনিউ, এটা তো আলোচনা আপনি বলছেন। আপনার কথা ক্লিয়ার আসতেছে না, বুঝি নাই তো আমি প্রশ্ন বুঝো নাই, আমার কথা শোনা যাচ্ছে না, বুঝা যাচ্ছে না কথা, আপনার কথা কি ইকো হচ্ছে স্যার? প্রশ্ন খুবই ক্লিয়ার, প্রশ্ন হচ্ছে যে এই যে আমরা ফলো আপ কতদিন পরে করব আফটার তোমার রিপেয়ার, একটা কনফেশন এরটা পেশেন্ট তো অনেক সময় সার্জনের কাছে যাবে না, আমাদের কাছে আসতে পারে, তো ফলো আপ রেগুলার ফলো আপ কতদিন ইন্টারভেলে হবে, ডিউরিং ফলো আপ আমরা ক্লিনিক্যালি কি দেখব বা আমরা কোনো ইনভেস্টিগেশন যাব কিনা এবং ফলো আপের ম্যানেজমেন্ট কিভাবে হবে। ছয় মাস পর্যন্ত বলছে ফলো আপ রাখতে হবে, আর হচ্ছে ক্যাথেটার হচ্ছে ইনভাসিভ ইয়ে দিয়ে হচ্ছে মানে সিটি এমআরআই করব হচ্ছে 3 টু 5 ইয়ার আগে, আর আগে ফলোআপটা ক্লিয়ার হয়ে যাক তোমার, একটু মানে একটা ফার্স্ট ফলোআপ উইদিন 6 মান্থ নাকি এয়ারপোর্ট রেগুলার ফলোআপ ইয়ারলি 1 টু 3 ইয়ারলি হ্যাঁ ফার্স্ট ফলোআপ উইদিন 6 মান্থ নাকি হ্যাঁ হ্যাঁ তার আমার এইসব বলার উদ্দেশ্য তুমি এই কথাগুলো সব বলে গেছো, এই জিনিসগুলো আমরা ক্যাচ করতে পারছি কিনা এই জিনিসটা বুঝছো, কারণ হচ্ছে যে যখন হয়তো আমাদের কনসেন্ট্রেশন থাকে না বলার সময় লং ডিসকাশন হয়ে যায়, বাট ম্যানেজমেন্টের অংশে আমার কাছে মনে হচ্ছে ফলো আপটাই বেশি ইম্পর্টেন্ট, এবং তোমার সবকিছু বলা আছে তোমার প্রেজেন্টেশনে হ্যাঁ, এই জিনিসটা যে আমরা রিকোয়ারটেশন আমরা কিভাবে
বুঝবো হাইপারটেনশন আর কিছু কিছু জিনিস যদি তোমার কখন ইমেজিং করবো, এমআরআই কখন করবো, হ্যাঁ অ্যানোরিজম হলে কখন করবো, কিভাবে করবো, এগুলো তোমার ক্ষেত্রে বলা আছে, তাই না? বলা আছে আমরা যারা এখানে অডিয়েন্স আছে তারা ক্যাচ করতে পারছি কিনা এই জিনিসটার জন্য। ইমেজিং বলা হচ্ছে 3-5 বছর পর পর। এই জন্য আমাদের এই জায়গাটাতে গুলাতে আমাদের কনসেপশন থাকা যাবে না। পরীক্ষা হলে তো তোমাকে জিজ্ঞেস করে ফেলে, আমাদের হয়তো কিভাবে হয়তো সার্জারি প্রসিডিউর এগুলো জিজ্ঞেস করবে না, আমাদের হয়তো ফলো আপটা প্র্যাকটিক্যালিও কিন্তু আমরা ফলো আপের পেশেন্ট গুলা পাবো, ওইগুলা ম্যানেজমেন্ট করার পেশেন্ট গুলো আমরা পাবো। থ্যাংক ইউ, থ্যাংক ইউ স্যার। লিপা আমার একটা কোশ্চেন ছিল তোমার প্রতি, আবার শওকত আকবরের প্রতিও। কোশ্চেনটা হচ্ছে আর কত কোশ্চেন করব, কোশ্চেন হবে এটা নিয়ে এত আলোচনা হচ্ছে। আচ্ছা অভিকামাল তুই খালি লিভারের কোশ্চেন করছিস, কারণ কি বললাম লিভার তো দেখতে কিছু বলে সিট করে ধরে ফেলাস, যে কারণ কি? ওই যে সারা আছে থাক। আচ্ছা সার তো দিয়ে ব্যস্ত থাকে, আর কিছু কোশ্চেন আমরা কি যে সার দিই? স্যার জি স্যার, কনফিউশন দূর করার জন্য কি আমরা কিছু কোশ্চেন করব কিনা না সেটাই। জি স্যার, জি স্যার। আচ্ছা ইয়েতে কি জানি স্যার এটা আলাপ হয়েছে স্যার, হ্যাঁ হ্যাঁ এটা এটা নিয়ে স্যার কোশ্চেন করা হয়েছিল স্যার, রাসেলকে প্রশ্ন করা হয়েছে এটা, এবং এই এটা কিন্তু একটা জাস্ট আমাদের একটা জাস্ট এক্সামিনেশনে কিন্তু আমাদের ক্লু দেয়া যায়, পালস এক্সামিনেশনে কিন্তু কোয়ারটেশন এরর আছে কিনা না, সিম্পল রেডিওরেডিও ডিলে অর আদার রেডিও ফিমাল ডিলে, তাই না? এই জিনিসটা, এই জিনিসটা আসে। আর ডিফারেনশিয়াল শওকত, হ্যাঁ তৌফিক ভাই, তৌফিক ভাই কি আছেন? শওকত আকবর, হ্যাঁ জি দাদা, দাদা কম থাকে বা একটু সময় নেয় এটার কারণে, এবং ডিলেটা 0.1 সেকেন্ড। তারপর হচ্ছে স্যার ট্রমা, এগুলোর ক্ষেত্রে সেটা হতে পারে, এবং অ্যাথেরোস্ক্লেরোসিসটা কিন্তু একটা কম করে এটা স্যার। স্যার এখানে আমার একটা কোশ্চেন ছিল স্যার আমার কাছে, ওই যে বড় স্যার তো বললো যে মানে স্যার কোয়ারটেশন, সরি ওই যে টাকায়েশো আর্টারাইটিস কে একটা ডিডি রাখতে, তাহলে এটার ফেভারে পয়েন্ট কি কি পাচ্ছি আমি বা এগেইনস্টে কি কি পয়েন্ট পাচ্ছি এগুলো যদি একটু ক্লিয়ার করেন। আচ্ছা এখন হচ্ছে কি যে ডিফারেনশিয়াল ডায়াগনোসিস স্যার যে কোনো কারণে আমরা এগুলা আমি কনজেনিটাল বা ভালভুলার বা আমরা মানুষ হয়তো কোন ক্ষেত্রে আমরা মারমারের ক্রাইটেরিয়া অনুযায়ী আমি কোনো কিছু আনি, এখানে কিন্তু আসছে কি যদি তুমি বলছো যে রিফ্রেক্টরি হাইপারটেনশন, তাই না? হাইপারটেনশন বিশেষ করে রিফ্রেক্টরি হাইপারটেনশনের যেসব ডিডি গুলো আসে সেগুলো দিয়েও কিন্তু আমরা আমরা এখানে কিন্তু ডিফারেনশিয়াল ডায়াগনোসিস করি, তাই না? এয়ারবিক স্টেনোসিস এখানে আসছে এই কারণে, তখন আমরা হচ্ছে কি এয়ারবিক স্টেনোসিস ক্রাইটেরিয়া বা এসে পর বা ইমেজিং এর মাধ্যমে আমরা আলাদা করে বলতে পারি কোন সাইড অফ ইয়ে দেখে আমরা। তারপরে হচ্ছে কি তোমার রেনাল আর্টারি স্টেনোসিস যদি এটা রিফ্রেক্টরি হাইপারটেনশনের মধ্যে আসে সেটা রেনাল ক্লিনিক্যালি আমরা রেনাল আর্টারি স্টেনোসিস আমরা বুঝ যে জায়গা পাবো ওইগুলো, বাট এরপরে ইমেজিং এর মাধ্যমে আমরা করতে পারি। ফিকোমোসাইটোমাও কিন্তু একটা রিফ্রেক্টরি হাইপারটেনশনের একটা কজ, সেটাও কিন্তু ডিজিতে আসতে পারে,
আমরা যেটা মানে এখানে আমরা কিন্তু আপার লিম্বে পালস অ্যাবসেন্ট থাকে, লোয়ার লিম্বে প্রেজেন্ট থাকে, আর কোয়ার্টেশনে কিন্তু আপার লিম্বে স্ট্রং পালস, লোয়ার লিম্বে উইক পালস, মানে জিনিসটা উল্টা না, কিন্তু আমরা এটাকে ডি হিসেবে রাখতে চাই। এই তো কিন্তু এটা আসবে যে এটা হচ্ছে তোমার যে পয়েন্টস ফেভার এবং এগেইনস্টে, মানে হাইপারটেনশন মনে হয় এটা বলা যেতে পারে, হাইপারটেনশনটা হচ্ছে পয়েন্টস ফেভার এবং থাকতে পারে, আর এগেইনস্টে তোমার যে পালস বিষয়টা নিয়ে আসবে মানে ডিউটিগত কি লাগে যে অপারেশনের পরে তার প্রগনোসিস মানে কি বলবো আউটকাম হচ্ছে 20 থেকে 10 থেকে 20 ইয়ার্স পর্যন্ত বাঁচতে পারে, তো আমার তো কোয়ার্টেশন একটা অপারেশন না বললে 35 ইয়ার্স পর্যন্ত সার্ভাইভাল মিডিয়ার সার্ভাইভাল, তাহলে আমি অপারেশন করে আমার লাভ কি স্যার? আরেকটা ইন্টারেস্টিং কোশ্চেন লিপারে জিজ্ঞেস করতে চাই, বা তোমারটা আনসার দেওয়ার পরে যে ইনফ্যান্টে অথবা অ্যাডাল্টে রিকোয়ারটেশন কোন ক্ষেত্রে মানে রিকারেন্সি বেশি হয়? ইনফ্যান্টে রিকভারি কারেন্ট হবে এটা হচ্ছে কিভাবে ম্যানেজ করতেছি সেটার উপর, পার্টিকুলার এনজিওপ্লাস্টি যদি করি নিওনেটে সেক্ষেত্রে 50-60% রিকারেন্ট হতে পারে, সেক্ষেত্রে আমার সার্জারি করতে হবে। দেখো তোমার স্লাইড শেয়ারটা অফ করে দাও, সাদদেরকে দেখতে পারবো ভালো করে। এটা দেখাবো না, এই যে এটা স্লাইড শেয়ারটা অফ, এই যে রিপিটেড উইথ এনজিওপ্লাস্টি এক্সপেরিয়েন্স হাই রেট অফ রিকারেন্স 50-60%, সেক্ষেত্রে আমি যদি সার্জিক্যাল ম্যানেজমেন্ট করি সেক্ষেত্রে লং টার্ম আউটকাম ভালো। লিপাপা আরেকটা কোশ্চেন ছিল আমার, যে আপনি যে বলছেন ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস এ প্রোফাইলেক্সিস ইন কেস অফ হাই রিস্ক পেশেন্ট, হাই রিস্ক বলতে কাদেরকে বলতেছি আমরা? হাই রিস্ক বলতে হচ্ছে প্রায়র ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস যদি হয় সেক্ষেত্রে হচ্ছে হাই রিস্ক, যদি একবার ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস হয় সে কিন্তু হচ্ছে লাইফ লং পাবে। আর আরেকটা হচ্ছে রিপেয়ার করার পরে যদি হচ্ছে মানে আমি প্যাচ প্যাচ দেই, যদি প্যাচ প্রস্থেটিক প্যাচে অটোপ্লাস্টি যদি করি আমরা তখন এটা রিভার্স থ্রি সাইন বা ই সাইন বলা হয়। ঠিক আছে, একেবারে ক্লিয়ার করছে। লিপা তুমি ওই একটা অ্যানসার দাও, অপারেশন করে আমার লাভ কি? অপারেশন করে লাভ কি? তুমি তো বললে যে অপারেশন করে 10-20 বছর পর্যন্ত বাঁচবে, আর অপারেশন না করলে আমার মিডিয়ান সার্ভাইভাল রেট 35 ইয়ার্স, ওখানে তো আমার ভালো হচ্ছে। হাইপারটেনশন রিলেটিভ রিলেটেড কমপ্লিকেশন গুলো তো বেশি হবে, এথেরোস্ক্লেরোসিস, স্ট্রোক, সেরেব্রোভাসকুলার ডিজিজ, প্রিমেচুর কোরোনারি ডিজিজ, যদি হাইপারটেনশনটা আমি ইয়ে না করি তাহলে তো এই রিলেটেড ইয়ে গুলো বেশি হবে। তারপর হচ্ছে এউটিক
এওটিক কমপ্লিকেশন গুলো আরে বেশি হবে, এওটিক রাপচার হতে পারে, সব কমপ্লিকেশন নিয়ে তো 35 বছর যেতে থাকলো, আমি ম্যানেজ না করলে কমপ্লিকেশন গুলো তো বেশি হবে। আসলে কামালের কোশ্চেন হচ্ছে তোমার যে 20 বছর, কামালের মেইনলি কোশ্চেনটা হচ্ছে যে 20 বছরের কামালের কোশ্চেনটার উত্তর আমি দিতেছি শুনো, হলো বেঁচে থাকা, হ্যাঁ, আর একটা হলো কোয়ালিটি অফ লাইফ, ভালোভাবে বেঁচে থাকা। হ্যাঁ, পৃথিবীতে মানুষ হায়ার যা আছে অতদিন বাঁচবে এটা নিশ্চিত, যে ধর্মের যেই হোক বা নাস্তিক হোক, বিশ্বাস করে ট্রিটমেন্টে হায়াত বাড়ে না, এই জন্য বেঁচে থাকাটা কোনো ক্রাইটেরিয়া না। তবে কিভাবে বেঁচে আসো, হ্যাঁ, তুমি স্ট্রোক করে ফার্স্ট বলার মধ্যে বেঁচে আসো, কিছু করতে পারো না, বন্ধ টন্ধ নিয়ে এখন হায়া দেয়া আসো, এইটা একটা বেঁচে থাকা। আর একটা হচ্ছে যে ভালোভাবে তুমি তোমার কাজ কাম শেষ করে, হ্যাঁ, যেদিন মৃত্যু আসছে ওই দিনও তোমার কাজ কাম শেষ করে, মরার সময়টা তো জাস্ট মরে গেল। তো কামাল যে কোশ্চেনটা করছে যে লংজেভিটি বাড়ায় কিনা, ট্রিটমেন্টে আসলে হায়াত বাড়ায় না, বিশেষ করে আমরা যারা মুসলমান আমরা বিশ্বাস করি যে আমাদের হায়াত নির্দিষ্ট, কিন্তু ব্যাপার হচ্ছে যে কোয়ালিটি অফ লাইফ, হ্যাঁ, যদি তোমার চাইল্ডহুডে হয় অপারেশন সময় মতো না করে সে মারা যাবে, আর যদি অ্যাডাল্টে হয় হাইপার টেনশন ডেভেলপ করার পরে আফটার অ্যারাউন্ড 14 ইয়ার্স, তারপরে দেখা যায় যে প্রেশারটা আর মানে কখনোই মানে সে নর্মাল টেনসিভ হয় না, তার ট্রিটমেন্ট লাগবে, সেক্ষেত্রে প্রেশারের কমপ্লিকেশন যেগুলো এইগুলো তো হবে। আর হচ্ছে যে চিকিৎসা ভালো হয় না এটাও না, 20 বছর বাসে কিন্তু আপনি কখন করছেন এটার উপরে, যদি প্রেশার ডেভেলপ করার আগে অপারেশন করে তাহলে তো 6 ইয়ার্স পর্যন্ত সে বাঁচতে পারে। এই জন্য কোয়ালিটি অফ লাইফ, আমি কাজ কাম করে বাঁচবো কিনা নাকি বেড রেস্ট দিয়ে বেডের মধ্যে বেঁচে থাকবো, হ্যাঁ, এটার উপর নির্ভর করে চিকিৎসা। এবং এই চিকিৎসা রিলেটেড কিছু কম সবকিছু মিলে হচ্ছে ট্রিটমেন্ট এর তো দরকার আছে, কাজে কামালের এই প্রশ্নটা আমি ঠিক বুঝি নাই কেন করছি। কারো যে সাকসেসফুল তোমার কারেকশন হয় পার্টনার, সে কিন্তু নরমাল লাইফ লিড করতে পারে অলমোস্ট, এটা ঠিক কিনা না দেখি, এটা ইম্পর্টেন্ট একটা। আপনি 60 ইয়ার্স স্যার সাকসেসফুলি পটেনশিয়াল 60 ইয়ার্স পর্যন্ত স্যার আপনি মানে এক্স্যাক্টলি 60 ইয়ার্স মানে মোর দ্যান আমাদের লাইফ এক্সপেক্টেন্সি কাছাকাছি, তাই না? কাজে তাহলে ঠিক আছে স্যার, ওর ওখানে ছিল বই আছে, তো বই বই পড়ো, বই তো আছে। এখন যারা ট্রিটমেন্ট পাবে তারা মানে তাদের সার্ভাইভেলিয়াটা বেশি হওয়ার পসিবিলিটি থাকবে। এখানে আমার কোশ্চেন, লিপা বলতেছে 4 থেকে 20 বছর, আবার কোন কোন বই থেকে 4 থেকে 6 বছর, 4 বছরের আগে কোনো সমস্যাটা কি স্যার, আর 6 বছরের পরে কোনো সমস্যা কি স্যার? আগে এই 4 বছরের আগে করলে বেশি আছে হাইয়ার রেট অফ রিকারেন্স এন্ড মর্টালিটি 6 বা 7 এখানে স্যার, যেটা ইনফ্যান্টাইল হার্ট ফেলার হয়, ইনফ্যান্টাইল হার্ট ফেলার হলে অপারেশন রিস্ক লাগে স্যার, কারণ সবার যাতে লাগে এইভাবে এখানে আমি ডিফারেনশিয়াল ডায়াগনোসিস নিয়ে একটা কথা বলতে চাইতেছি। আপনারা যে ডিফারেনশিয়াল ডায়াগনোসিস নিয়ে এখানে ইয়ে করতেছেন, ডিফারেনশিয়াল ডায়াগনোসিস ব্যাপারটা হচ্ছে কতগুলো ক্লিনিক্যাল সাইনের উপরে, ধরেন আপনি একটা মারমার পাইলেন, সেই মারমারটা আরেকটা রোগে কোক্তায় পাওয়া যেতে পারে। তো কোয়াকটেশন অফ এওরটাতে আসলে ডেফিনেটলি ওই রকম ডিফারেনশিয়াল ডায়াগনোসিস বলতে হলে আপনার এওরটার যেখানে কোয়াকটেশন হয়েছে ওই রিলেটেড জায়গায় কোনো মানে কনস্ট্রিকশন হয় এইরকম জিনিসই লাগবে। তো প্রেশারের তো আসলে হাইপার টেনশনের কোনো ডেফিনেট কোনো
ওরকম সাইন নাই। তো এই জন্য কোয়াগুলেশন অফ অ্যাওর্টা ইয়াং এজে যদি হাইপারটেনসিভ পেশেন্ট হয়, বিশেষ করে আপার লিম্বে, তাহলে আমরা চিন্তা করবো কোয়াগুলেশন অফ অ্যাওর্টা। তারপরে যদি রেডিওফিনাল ডিলে পাই, তাহলে মোটামুটি আমরা আরো চিন্তা করবো যে এটা কোয়াগুলেশন অফ অ্যাওর্টা। তারপরে যদি আমরা দেখি যে আপার লিম্ব লোয়ার লিম্বের পালস এবং প্রেশারের পার্থক্য আছে, বিশেষ করে প্রেশার ডিফারেন্স 10 বেশি, ইউজুয়ালি 10 পর্যন্ত নর্মাল, 10 বেশি যদি হয় এবং 20 বেশি হলে এটা সিভিয়ার, তো এই সমস্ত ক্ষেত্রে এটা কোয়াগুলেশন অফ অ্যাওর্টা। এখন এটা যেহেতু একটা কনজেনিটাল ডিজিজ, এটার সাথে আসলে ইম্পর্টেন্ট অ্যাসোসিয়েশন এই প্রসঙ্গগুলো আসবে। এটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস বলতে হলে অ্যাওর্টাতে যে চেঞ্জগুলো আসে, যেমন যেটা বলছে তাকায়াসুস ডিজিজ, তাকায়াসুস ডিজিজের পরে আপনি ডিফারেন্সিয়েট করবেন কিভাবে আপার লিম্বে পালস প্রেশার পাবেন না, সেটা আলাদা, কিন্তু অ্যাওর্টার যে জায়গাটাতে কনস্ট্রিকশন সেটা তাকায়াসুস হবে। ইভেন ডিফিউজ অ্যাথেরোস্ক্লেরোসিস যদি হয়, ডিফিউজ অ্যাথেরোস্ক্লেরোসিসে অ্যাওর্টাতে চেঞ্জ আসতে পারে, এবং যে কোনো অ্যাওর্টোপ্যাথি, অ্যাওর্টাইটিস, তো এইগুলো আপনার ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস। এখন পরীক্ষার হলে এটা সাধারণত লং কেস দিবে না, দিবে একটা শর্ট কেস, আপনার এই জন্য আপনার একটা দুইটা বলবেন। কিন্তু হাইপারটেনশন আসলে এটা ডিফারেন্সিয়াল কোনো ডায়াগনোসিস না। আপনি এখানে যে সাইনগুলো পাইতেছেন, একটা মারামারি পাইলেন, এবং বলতে পারেন যে মানে অ্যাওর্টিক স্টেনোসিস, অ্যাওর্টিক রিগার্জিটেশন, এইগুলো আসতে পারে, কারণ হলে এখানে বাইকাস্পিড অ্যাওর্টিক বাল্ব থাকে, বাইকাস্পিড অ্যাওর্টিক বাল্বের কারণে যদি কোয়াগুলেশন অফ অ্যাওর্টা অ্যাসোসিয়েটেড বাইকাস্পিড অ্যাওর্টিক বাল্ব, তখন আপনি বাইকাস্পিড অ্যাওর্টিক বাল্বের এরিয়াতে যে চেঞ্জগুলো পাবেন, হ্যাঁ, ক্লিনিক্যাল সাইন পাবেন, সেটাই এস বা এআর হইতে পারে, সেই জন্য এটা আসতে পারে। তো কাজে এখানে অ্যাওর্টার চেঞ্জ আপনারা চিন্তা করবেন। এখন হাইপারটেনশন হচ্ছে এটার একটা কমপ্লিকেশন, হ্যাঁ, এই কমপ্লিকেশন ধরে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস যাওয়া ঠিক হয় না। ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস হচ্ছে ডেফিনেটলি আপনি যে সাইনগুলো পাইছেন সেইগুলো আর কোনটাতে পাইতে পারেন, এই জন্য অ্যাওর্টার এরিয়ার বাইরে গিয়ে সেটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস বানানোর কোনো দরকার নেই, আপনারা তখন কমপ্লিকেশন অথবা অ্যাসোসিয়েশন বলবেন। থ্যাংক ইউ স্যার। আমি স্যার আরেকটু স্যার বলতে চাই স্যার, এখানে স্যার আমরা স্যার কোয়াগুলেশন অ্যাওর্টা সুপ্রাস্টেনাল পালসেশন পাই, সুপ্রাস্টেনাল পালসেশন আরো কিছু পদ আছে যেখানে আমরা পাই, আপনার ডিপেন্ড করবে কিসের উপর, যেমন আপনার এক্সরে দেওয়া বলো ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস বলেন, ফিগার অফ থ্রি যেটা বলতেছেন, তখন পোস্ট স্ট্যান্ডার্ড আসতে পারে। তবে পরীক্ষার হলে কথা কম বলবেন, মানে নিজের থেকে কখনো এই ডিজিটের ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস নিজের থেকে না হলেই ভালো, আপনারা জিজ্ঞেস করলে একটা দুইটা বলে বসে থাকবেন। এটা অ্যাওর্টিক স্টেনোসিস আর হচ্ছে এই যে তাকায়াসু, এই দুইটা বলে মনে হয় এটা সহজ। এবং যদি বলে কেন যে বাইকাস্পিড অ্যাওর্টিক বাল্ব এগুলোতে থাকে, শুনতেছি যে চালাইতে পারতেছেন, ভালো সেশন চলুক। সেশন চললে কথা বললে মানে কনফিউশন যেগুলো থাকে এগুলো দূর হয়ে যায়, সবাই পরিটোরে এসে যদি একসাথে সবাই যদি সবাইটা শেয়ার করেন তাহলে একসাথে সবকিছু শিখে যাওয়া যায়। আমি কিছু না পারাই, হ্যাঁ ঠিক আছে বলেন। দেখছি ম্যাক্সিমাম মানে ইয়াং এজ 13-14 বছর বয়সে 2-3 বছরে হাইপারটেনশন হিস্ট্রি নেই, ইন্টারনেট মনে হয় হয়ে গেছে, আনস্টেবল হয়ে গেছে। হ্যাঁ, ইয়াং এজে আপনি একটা মানে এরকম হাইপারটেনশন যদি থাকে আপার লিম্পে, আমরা হয় কি সমস্যা তো অন্য জায়গায় হয়, আমরা শুধু একটা হাতে প্রেশার মাপি আর এক হাতেই প্রেশার মাপি না, পা তো দূরের কথা, তা কাজেই এই ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য মানে ইয়াং পেশেন্ট যদি হয় মানে সবকিছু
একটু মানে রেডিও ফেমোরাল ডিলেটা একটু জাস্ট একটু হাতটা বাড়াই দিলেই কিন্তু হয়ে যায়। ওই যে এর আগে অনেকদিন আগে একটা গল্প বলছিলাম যে রোগীর পালস নাই, প্রেশার নাই, মানে আমি মানে বাড়িতে এসে গেছি, ছুটিতে গেছি, হ্যাঁ উপজেলার থেকে টেলিফোন করছে যে যেহেতু আমি আসছি জানছে, সে বলছে আমাদের একটা রোগীর পালস আর প্রেশার নাই, ইওনোর পিওন, আপনি তাড়াতাড়ি আসেন। আমি রুগী কি করে, রুগী তো বেডে বসে রয়েছে, কি করে ভাত খেতে পালস প্রেশার নাই, রুগী ভাত খেতে এসে কয়ে আমরা একটা স্যালাইন লাগিয়ে রেখেছি। আমি কি অন্য হাতে প্রেশার মাইপে দেখছেন, কয় না, পায়ে, কয় না, তারপরে অন্য হাতে প্রেশার মাইপে দেখে প্রেশার ঠিকই আছে, তার পা পর্যন্ত আর যাইতে হয় নাই। হ্যাঁ তাহলে এটা হইতেছে মানে আসলে মানে মেথড অফ লার্নিং বা মানে আপনার ভিতরে যদি ওই ইগুলা না থাকে, ফ্যাক্টস গুলো যদি না থাকে, নলেজ যদি না থাকে, কি দেখতে হবে তাহলে তো আসলে আপনি মানে বুঝবেন না ওই রকম করে, সেটাই হইতেছে মানে সমস্যা। তাহলে সেই জন্য এই সমস্ত ওই যে ইয়াং পেশেন্টের হলে সবসময় আমি সেকেন্ড অল্টারনেটিভ ডিডি বা অন্য কিছু আরো হইতে পারে কিনা, এটা একটাই যে হইলে এটা হবে এরকম না, আরো কোয়াকটেশন খুবই কম পাওয়া যায়, পাওয়া যে যায় তা কিন্তু না। আমিও খুব মানে কম পাইছি, আমি পাইছি কি মানে দেখছি একটা দুইটা কেস হয়তো পরীক্ষার সময় দেখছি, এই মেডিকেল লাইফে হয়তো ডায়াগনোসিসও করতে পারিনি এই কোয়াকটেশন অফ দি অ্যাওর্টা। এরকম আপনারা যদি কেউ পেয়ে থাকেন তাহলে ভালো, বিশেষ করে ওই ইন্ডিয়ার থেকে কিছু কিছু রুগী মানে ই হয়ে আসে, স্ক্রিনিং হয়ে আসে, ওরা ওই যে এমআরআই টেমআরআই করিডোরে একদম সিটি স্ক্যান করে ওইখানে কোয়াকটেশন নিয়ে আসে। এটা মানে যদি কোয়াকটেশন পাওয়া যায় তাহলে মানে ওই দুই ভাবে পরীক্ষার হলে দেখতে দেবে, আপনার শর্ট কেস হিসেবে দেখতে দেখবে, বলবে যে এক্সামিন দি পালস অথবা পেরিফেরাল পালসেস অথবা সি দি কার্ডিওভাস্কুলার, মানে জেনারেল এক্সামিনেশন অফ দি কার্ডিওভাস্কুলার সিস্টেম, এইরকম ভাবে বলতে দেবে। তাই কার্ডিওভাস্কুলার সিস্টেম জেনারেল এক্সামিনেশন করতে দিলে প্লাস ব্লাড প্রেশার এবং এইগুলা আপনার চলে আসবে, আর যদি সিদি পালস বলতে বলে তাহলে পালসের সবকটা পালস রেডিয়াল পালস পেরিমোরাল ক্যারোটিড থেকে পেরিফেরাল অপ্লিটোরাল সবগুলো আপনার পালস দেখতে গেলেই ওইখানে কম্পেয়ার করলে বুঝে যাবে। যদি আপনাকে বলে যে জেনারেল এক্সামিনেশন করো তাহলে ওইখানে কিন্তু দুইটা কেস আপনাকে অলরেডি আমরা ধরে নিই যে আপনার আমরা দুইটা কেস দিলাম, এটা নিয়ে আপনার ওরিড হওয়ার কিছু নাই যে এটা নিয়ে যে একটা কেস মানে করতেছি আর করতে পারলাম না, অ্যাটলিস্ট আপনার শর্ট কেস তিনটা করা লাগবে আপনার এই উইদিন মানে শর্ট টাইমের মধ্যে। তাহলে জেনারেল এক্সামিনেশন করলে দুইটা কেস এটার মধ্যে থাকবে, আর একটা কেস পরবর্তী যে কেস দেওয়া হয় সেই কেসটায় সাধারণত অসকালটেশন মানে করতে দেওয়া হয় একদম পিন পয়েন্ট, অসকালটেশন অথবা পালপেশন অসকালটেশন, কারণ পালপেশন অসকালটেশন করতে দিতে গেলে ওই যে মানে কার্ডিয়াক অ্যাপেক্স দেখতে হয়, অনেক সময় কার্ডিয়াক অ্যাপেক্স না দেখে হাত দিয়ে ফেলে, সেই জন্য আমরা বলে দিই যে পালপেশন আর অসকালটেশন করো, পালপেশন অসকালটেশন করলে আবার পালপেশনে একটু সময় যায়, সেই জন্য বলি যে মোটামুটি ভাবে যে অসকালটেশন করে তুমি দাঁড়িয়ে যাও, জাস্ট মানে হার্ট সাউন্ড মারমার দিকে দাঁড়িয়ে যেতে পারলে যেন অ্যাটলিস্ট 3 মিনিট তোমার ডিসকাশনের জন্য থাকে। তো পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকলেই হবে। আর আমাদের কয়টা কেস আছে মানে বাকি পড়ার জন্য? তারপরে অন্য পদ্ধতি নেব মানে কি করব না করব সেটা নিয়ে কেস বেসড করে আপনাদের মানে মানে কেস আপনারা প্রেজেন্ট করার পরে আপনাদের পরীক্ষার সময় যেভাবে মানে করা হয় সেইভাবে আপনাদের নেক্সট মানে ভাইবা মানে এক্সামিনেশন নিতে থাকবো, এবং ভাইবা যে কোশ্চেন গুলো ধরে সেগুলো ই করবো নিতে থাকবো। সেই ক্ষেত্রে আমি একটা দেখি আমার স্যারদের সাথে কথা বলে অন্য একটা প্ল্যান করা যায় কিনা, যে জাস্ট দুইজন এক্সামিনারই মনে করেন আমি সেট করে দেব, ওই দুইজন এক্সামিনার ওনারা যদি রাজি থাকেন তাহলে মানে আজকে আপনাদের পরীক্ষা নেবে দুইজন এক্সামিনার, হয়তো আমি নিলাম আমার সাথে আমি সিরাজ রে নিলাম, আমরা দুইজনই পরীক্ষা নেব, পরীক্ষার স্টাইলের মতোই আমরা আপনার প্রেজেন্ট কেস আপনার বলবো, কেস প্রেজেন্ট করেন, আপনি ইনভেস্টিগেশন কি করবেন না করবেন এগুলো আপনি পরীক্ষা দিতে থাকবেন চারজনের ভিতরে পাশাপাশি রেখেই করতে, এটা প্ল্যানটা ঠিক করে নেবেন, এই কেস দুইটা ঠিক করে নিই, তারপরে ভাইবার মানে কেস ওরিয়েন্টেড ভাইবারটা আমরা ঠিক করে নেব, এরপর হলো টেবিল ওরিয়েন্টেড ভাইবা, পরীক্ষা যদি দেরি হয় তাহলে টেবিল ওরিয়েন্টেড ভাইবা, তো ইসে তো